जमुना दास गोस्वाम कहते हैं ब्रज विभिन्न चंद्रम एक मन शिक्षा में कहते हैं, अगर आपको पूछा जाए भैया कृष्ण को साथ में तुम्हारा सबसे तरह सुना कहते कृष्ण को साथ में तुम्हारी क्या संबंध है, बोले भैया कृष्ण को साथ में हमारा कोई भी संबंध नहीं, हमारे कृष्ण के साथ की कोई संबंध नहीं है। बोले फिर बोले तुम्हारी संबंध किसको साथ में, बोले हमारा संबंध से राधा ठाकुरानी के साथ, हमारे संबंध से राधा जी के साथ में। बोले फिर कृष्ण कुछ नहीं लगते, बोले हम लगते हैं, हमारे डायरेक्ट कृष्ण से कोई संबंध नहीं, हमारा संबंध तो सिर्फ राधा ठाकुरानी के साथ में, ये हमारी आराध्या से राधा रानी। हाँ इसलिए कृष्ण के साथ में संबंध है, ये जो कृष्ण है ना हमारे से राधा रानी किसी प्यारे लगते हैं, इनकी श्री इन प्यारे लगते हैं, इनके प्रियतम है, इसीलिए कृष्ण के साथ में संबंध है। लेकिन डायरेक्ट कृष्ण से हमारे संबंध नहीं, संबंध किसके साथ में श्री राधा रानी के साथ, मतलब यही गौरी और गौरी श्री राधा रानी, गौरी श्री राधा रानी, इसलिए हमारी संबंध श्री राधा जी के साथ में हमारी संबंध है। इसलिए हमारे प्राण कौन है, राधा कृष्ण, पहले किसका साथ संबंध है श्री राधा के साथ में, उसको पार में कृष्ण के साथ में संबंध है। इसलिए ये जो श्लोक है कहते श्री जुगल को ध्यान करते हैं, संबंध किसको साथ में रखो, बोले श्री जुगल सरकार ही हमारे प्राण है। बोले भैया और किसका नाम है कि नहीं, तब हमारे प्रभुपाद कहते हैं ये जो पहला श्लोक है ना श्री चैतन्य महाप्रभु का नाम क्या, इसलिए प्रभुपाद ये श्लोक को चैतन्य महाप्रभु पर व्याख्या करते हैं। कहते भैया चैतन्य महाप्रभु कौन है श्री चैतन्य महाप्रभु, कहते श्री राधा कृष्ण प्रण विकृति शक्ति रस्मात्मना भूमि पुरा देह चैतन्यात प्रकट बदना तत्वयम चैतमाप्तम राधा भाव दुख सुवलितम नवमी कृष्ण सत्र। बोले चैतन्य महाप्रभु कौन है, चैतन्य महाप्रभु कौन, बोलिए और कोई नहीं, राधा कृष्ण कोई अलग नहीं, वो एक ही है, वो लीला करने के लिए वो दो रूप है, वो परम सत्य कौन है, बोले श्री सचिनंदन गौर हरि। जब ये एक स्वरूप में महाप्रभु रूप, जब उन्होंने देखा एक स्वरूप को दो लीला नहीं होती, फिर उन्होंने दो रूप में प्रकट होंगे, कौन, एक श्री राधा और श्री कृष्ण, लेकिन कलयुग में कौन है श्री चैतन्य महाप्रभु। बोले श्री सचिनंदन गौर हरि की, बोले श्री चैतन्य महाप्रभु की। इसलिए ध्यान किसको करते हैं, बोले श्री महाप्रभु की अनुगत्य में हम श्री जुगल की उपासना कर रहे हैं, महाप्रभु की अनुगत्य में। बोले अगर इनके अनुगत्य में कर तो क्या मिलेगा, तो भक्त विनोद ठाकुर कहते थे, ध्यान देकर सुना, बांग्ला बुझते हिंदी बुझते रहते हैं, तो हाँ एखे बोल यदि महाप्रभु कहते डायरेक्ट राधा कृष्ण भजन करें कि पावे, और यदि महाप्रभु अनुगत्य भजन करें कि पावे, भक्त विनोद ठाकुर बोल यदि केवल राधा कृष्ण की उपासना करे अपने सही बोलो को वृंदावन राधा रानी में सहचरी हुए तार सेवा पावे, जुगल रे सेवा पावे, फिर यदि महाप्रभु रे अनुगत्य भजन करे अपनी बोलते एक समय अपनी दुई प्रकोष्ठ सेवा पावे, एक तो महाप्रभु रे धामे और एक तो हलो गोलोक वृंदावन, जे रकम रूप गोस्वामी किन्हीं महाप्रभु लीला तो रूप गोस्वामी कृष्ण लीला तो किन्हीं रूप में देख स्वरूप दामोदर किन्हीं महाप्रभु लीला स्वरूप दामोदर कृष्ण लीला तो किन्हीं ललिता राय रामानंद तिनी महाप्रभु लीला थे कृष्ण लीला थे तिनी विशाखा तखन जब सिद्धि प्राप्त हवे एक संगे दुई धामे आपने जावे एक धामे जावे महाप्रभु धामे और एक धामे कुला जावे राधा कृष्ण धाम अतः यदि महाप्रभु रे अनुगते यदि राधा गुरु तेरे भजन करे एक संगे दुई प्रकोष्ठ सेवा प्राप्त कर सकते हैं এইজনে আমরা হলাম গৌরী মহাপ্রভু ধারায় এসেছি এইজনে বলে শ্রী সচ্চিদানন্দ গৌর হরি কি মঙ্গলাচরণ কা তো দুসরি শ্লোক হে ও গিয়া হে তদ ইয়ে প্রতিজ্ঞা তদে কো ভাগবত প্রতিজ্ঞা লেতা হে ইতনে ইয়ে ভাগবত কথা কি মহিমা ও এক শ্লোক মে তিন তিন অত্র আয়া বলে ধর্ম প্রজিত কৈতব অত্র मतलब ये भागवत कथा में भागवत में कोई कपड़ा तो धर्म नहीं यहाँ पर केवल भगवत प्रेम की बात धर्म अर्थ काम ये
यहाँ तक भी मोक्ष को भी निकाल दिया गया। भक्त लोग मुक्ति नहीं चाहते हैं, कहने पर भी भक्त मुक्ति नहीं चाहता। हमें मुक्ति नहीं चाहिए, हमें तो चाहिए ठाकुर जी की सेवा चाहिए। इसलिए दूसरा जो अर्थ है वैद्य वास्तव अनुमत्र, जो वास्तव धर्म भागवत में। और जो तीसरा अर्थ है बड़ा महत्वपूर्ण है, देखो भागवत कथा का कितने महत्व है। जैसे ये निमाई गौरी मठ का नाम क्या, निमाई तीर्थ गौरी मठ। अभी अपने घर में बैठे हैं, अब कथा में नहीं आए, घर में बैठे हैं, आपको पता चला निमाई तीर्थ गौरी मठ में कथा हो रही है। अगर किसकी मन में इतनी मात्र इच्छा हो जाए मैं कथा सुनने जाऊंगी, नहीं तो कथा सुनने जाऊंगा, अगर इतना केवल आपकी मन में इच्छा हो जाए ना, उसी समय में ही भगवान आकर के उसके हृदय में ऐसे बंध जाते हैं भगवान, भगवान को निकलने का रास्ता नहीं मिलता। केवल सुनने की इच्छा मात्र से ठाकुर जी उसके हृदय में भगवान बसीभूत हो जाते हैं। देखो भैया, अगर सचमुच से अगर कोई आकर भी कथा में बैठ गया, सचमुच से कोई कथा में बैठ गया, कहते उसका महिमा तो हम बता ही नहीं सकते हैं, वो कितने सौभाग्यवान हैं जो कथा सुनने के लिए आ गए। बुझते बात है तो एकने करो कथा जन भागवत गौड़ी बट हो चे अपने करो कथा यहाँ से निभाई तो बस यहाँ से जबी कार मनरवते एक तो की इच्छा होई गई चे कथा सुनते अभी जागो शुद्ध वही इच्छा मात्र ते ही कृष्ण का हृदय मध्य सती एक ओम भावे बंधे जान का हृदय ते के बेरिवार रास्ता पाएगा। यदि केवल सुनार मात्र इच्छा है, यदि सत्य सत्य के उस कथा मध्य से बसी गई चे लतार महिमा का हमें बोलते बार गुना कथार कत्तो महिमा बोले सुश्रुषु ही तत्क्षणा। एक यहाँ पर बोलते हैं भैया कथा कौन सुन सकता है, बोले सभी नहीं सुन सकते, कथा सभी नहीं सुन सकते, कौन सुन सकते हैं, बोले जो करोड़ों करोड़ों जन्म का जिसको पुण्य उदय हुआ वही कथा सुन सकते हैं। अगर कोई बोले भैया हमको पुण्य किया है, हम तो बड़े पापी है, हमने तो कभी पुण्य की नहीं, अपना हिंदी बुझते बात से ना हाँ बोल हिंदुस्तानी लोग हिंदू बुझे ना देखी बुझे तो ये तो जब टीवी देखे बेटा है हाँ हिंदी फिल्म तो बुझते बात नहीं कथा बुझते बात। अरे इसलिए यहाँ पर एकाने बोल से हम तो दुविधाई बोल गई এখানে বলছেন আমি তো এত পুণ্য করিনি, আমি কি কথার মধ্যে বসতে পারবো না, বলে কেবল এসে কথার মধ্যে বসে যান, ওই কথা শুনতে শুনতে পুণ্য নিজেকে হয়ে যাবে। দেখুন একটা সুন্দর গল্প বলছি মন দিয়ে শুনুন, আপনি জানেন না কি ভাগবত কথা কি, কিছু জানেন না, আপনি এমনি এসে কথার মধ্যে বসে গেছেন, তার ফল দেখুন। এখানে সাধু তিনি বলতেন, বলে এক সময় একটি ফেরিওয়ালা ছিল, এখানে ফেরি কাজ করতে ও গিয়েছে, যখন ফেরির কাজ করতে গেছি গ্রাম থেকে অনেক দূর চলে গেছে ফেরির কাজ করতে করতে, দেখলো আজকে আর বাড়িতে ফিরে যেতে পারবো না, আজকে এই গ্রামে আজ খেতে যাই, কাল থেকে এখানে বিক্রি করতে আরম্ভ করবো। জিজ্ঞাসা করলো এখানে কোথায় থাকার জায়গা আছে, বলে হ্যাঁ এখানে একটা ভাগবত মন্দির আছে, ভবন আছে, অতিথিরা ওইখানে গিয়ে বিশ্রাম করে। যখন ও বিশ্রাম করতে গিয়েছে গ্রামের একটি নিয়ম ছিল, গ্রামের সমস্ত ভক্তরা এসে ওইখানে একটু সময় একটু কীর্তন করতে, আর ওখানে এক ঘন্টা ভাগবত কথা হতো। ওইখানে সারাদিন কাজ করতে করতে থেকে গিয়েছে, বিশ্রাম করতে যখন যাচ্ছে বাস গ্রামের লোকরা আসে, বলে গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় গোবিন্দ জয় জয় গোপাল জয় জয় ভাগবত
বলে এইটা আবার পূজা দিতে গেলাম, কিন্তু এখন ইচ্ছা নেই কথা শুনতে। এখানে দেওয়ালের মধ্যে এখানে সাহারা দিয়ে না আধা ঘুমিয়ে আর আধা জেগে কথা শুনলো। ও জানে কথা শুনে তো কিছু হবে না, টাইম পাস করবে, যে কোনো ভাবে টাইম পাস করবে। ও জানে না ভাগবত কথা কি, এক ঘন্টা পরে শেষ যখন ওর মধ্যে বাঁচলাম, যখন ওরা গেল তখন ঘুমিয়ে পড়ল। কিছুদিন পরে যখন মৃত্যু হয়েছে, এখানে জমদুর ধরে নিয়ে গেছে, যখন মহারাজ চিত্রগুপ্তকে বললো খাতা খোলো কত পাপ কত পুণ্য করেছে, বলে মহারাজ যে তখন পুণ্য করে সমস্ত পাপ করিয়েছে, মিথ্যা কথা বলে বিজনেস করেছে আর সমস্ত পাপ কথা করেছে, কোনো পুণ্য ও করে নাই। হ্যাঁ বলে একটু দেখো পুণ্য তো একটু থাকবে, এখন খুঁজতে খুঁজতে বলে একটু পুণ্য আছে। ওইটা গ্রামে পৌঁছিয়েছিল, ওখানে এখানটা কীর্তন ভাগবত কথা হয়েছে ওইটা শুধু শুনেছে, কিন্তু অশ্রদ্ধা করেছে। ও মনে করতো এর কিন্তু ফল কিছু নেই, টাইম পাস করা ঠিক আছে, টাইম পাস করি, ভক্তিভাবে শুনিনি, আধা ঘুমিয়ে আধা জেগে শুনেছি। বলে দেখো তুমি যদি ভক্তিভাবে কথা শুনতে তার কোনো বিশেষ ফল পেতে, কিন্তু তুমি অশ্রদ্ধা করে কথা শুনেছো, এই জন্য তুমি এক ঘন্টা কথা শুনেছো না এক ঘন্টা স্বর্গ যাবে। বলো প্রথমে নরক যাবে না স্বর্গ যাবে? বললো শুনেছি স্বর্গ খুব ভালো জায়গা। বলে এক ঘন্টা আমাকে স্বর্গ ঘুরিয়ে দেন তো তুমি নরকে নিয়ে যাবো। এখানে নিয়ে গেছে স্বর্গে, ওখান থেকে দরওয়ান ছিল বলে দেখো এটা হলো আমাদের একটা আসামি, এক ঘন্টা স্বর্গ ভোগিয়েকে ছেড়ে দিবে আমাদের কাছে। যখন ভিতরে গিয়েছে না রম্ভা উর্বশী মেনকা কত সুন্দর সুন্দর পরি স্ত্রীরা, সেখানে পারিজাত পুষ্প সুধর্মা সভা, আমাদের ইট পাথর দিয়ে ঘর, ওখানে সব সোনা চাঁদি দিয়ে, ওখানে কোনো লাইট নেই, মণি রেখে দিয়েছে, ও থেকে সমস্ত কিছু লাইট দিয়েছে। ও তো দেখে দেখে আশ্চর্য, কিন্তু জানে এক ঘন্টা পরে ফিরে যেতে হবে আমাকে। বলে একটু ঘুরে স্বর্গটা একটু ঘুরে দেখে নি কি কি আছে, কিন্তু ও দেখে একটা কোণার মধ্যে কেউ যাচ্ছে না। বলে কি ব্যাপার এইদিকে কেউ যাচ্ছে না কেন, যখন ওইদিকে গিয়েছে না দেখে সেখানে উপেন্দ্র, উপেন্দ্র অর্থ হলো ইন্দ্রের যে ছোট ভাই উপেন্দ্র, তিনি কে বামন দেব, সেখানে বামন দেব, সেখানে কিন্তু সাত্বিক সম্পর্কের লোকরা বসে আছে আর চতুর্ষণে সেখানে এই ভাগবত কথা করছে আর সবাই হরিবোল হরিবোল করছে, সবাই সেই হরি কীর্তন করছে কথা শুনছে। এখন ওর মনে পড়েছে আরে এই চিত্রগুপ্ত কি বলছিল, আমি কি এক ঘন্টা কোথায় কথা শুনেছি এই জন্য এক ঘন্টা স্বর্গ, এখানেও দেখছি ভাগবত কথা হচ্ছে, যদি এক ঘন্টা আর বসে যায় না তখনটা স্বর্গ হয়ে যাবে, তখন দু ঘন্টা স্বর্গ হয়ে যাবে, তখন ও কি করেছে স্বর্গ ভোগ করে নাই, ওইখানে বসে গেছে। বলে দেখি এর দিকে ফল আছে কিনা, ও জানে এক ঘন্টা পরে ফিরে যাব। ও হরিবোল হরিবোল করতে আরম্ভ করে দিয়েছে, কীর্তন করতে আরম্ভ করে দিয়েছে, কিন্তু যখন এক ঘন্টা হয়ে গিয়েছে আর কেউ ওকে নিতে কেউ আসে না, ও বুঝতে পেরেছে এর কিছু ফল হচ্ছে আর ও উঠবে কি ভালো করে বসে গেছে। বলে এখান থেকে আর উঠবো না, কেন উঠিয়ে তারা কেটে যাবে, এখানে যে জমদূত নিয়ে এসেছে বলে দেখো আমাদের আসামটা গেল কোথায়, এক ঘন্টা হয়ে গিয়েছে, ওই স্বর্গে যারা প্রহরী ছিল খুঁজছে ও গেল কোথায়, ও খুঁজতে খুঁজতে গিয়ে দেখে ওই ভাগবতের কথার মধ্যে বসে আছে। হ্যাঁ দেখুন যারা ভাগবত কথার মধ্যে বসে আছেন না আপনারা কোথায় বসে আছেন বলুন তো, ভগবানের কোলে। বল না হরি কোথায়, হরি কোথায়, মত ভক্তা যত্র গায়তে তত্র তিষ্ঠামি নারদ, কৃষ্ণ স্বয়ং তিনি বলছে যেখানে আমার কথা আমি সেইখানে থাকি, আপনার কথা শুনছেন না গোবিন্দের কোলে বসে আছেন। যদি এই সময়কার মৃত্যু এসে যায় না জমদূ, যেপর্যন্ত আপনি এই ভাগবত কথা থেকে না উঠেছেন জমদূ এই দরজার বাইরে দাঁড়িয়ে থাকবে, আপনাদের এখানে নিতে পারবে না, কেন আপনি গোবিন্দের করেন ধারণ করতে পারেন না। বলে কার বলে দশরিতে যেম ক্ষণিত, যতটুকু সময় তার গোবিন্দের ভজনতে তার কথাতে তার নাম সেবাতে লাগাছে ওর উপরে কালের উপর সেখানে প্রভাব পড়ে না, কাল সেখানে নিজের প্রভাব ডালতে পারে না। এই জন্য জমদূত ওখানে এলো স্বর্গদূতরা কিন্তু ওখানে উঠিয়ে নিতে পারলো না। বলে কোথায় গেল, বলে ও তো ভাগবতের কথাই মধ্যে বসে আছে, যারা ভাগবতের কথাই বসে না ঠাকুরের কোলে বসে আছে গোবিন্দের, আমরা ওখান থেকে উঠাতে পারবো না। বললো একটু খুব চালা, হ্যাঁ ভাগবতের কথার মধ্যে বসে আছে, বললো আর এক ঘন্টা অপেক্ষা করি, কিন্তু আর উঠি না কিছু দেখি,
ও জানে নিয়ে যাবে, ও বুঝতে পারছে কথার কিছু প্রভাব আছে। এখন কথা শুনতে শুনতে বলছে শুনেতাম শ্রীকৃষ্ণ কথা পূর্ণ শ্রবণ কীর্তন। উদাহরণ দিচ্ছে, আমরা যে কথা শুনছি কি করে কথা শুনছি, কানের মাধ্যম দিয়ে। যখন তিনি কানের মাধ্যম দিয়ে কোথায় আছে, তিনি হৃদয়ের মধ্যে গেলে। তিনি উদাহরণ দিচ্ছে শ্রুহীতি শ্রদ্ধা, যেরকম আপনার বাড়িতে আপনার খুব কোনোটা ভালো বন্ধু এসেছে, ওখানেটা চেয়ার পড়ে আছে, তুমি দেখলো ওই চেয়ারের মধ্যে ধুলা পড়ে আছে, ও বলবে না বন্ধু এটা পরিষ্কার করে আমি বসবো। কেন তিনি অত্যন্ত প্রিয় বন্ধু, তিনি কী করবেন, রুমাল বের করে তিনি নিজে পরিষ্কার করে সেখানে বসে যাবে। সেই জন্য এই জন্য বলছেন শ্রুহীতি শ্রদ্ধা, বলে আমাদের সব থেকে ভালো বন্ধু কে, এই জন্য বলে না তোমেইব বন্ধু, তোমেইব বন্ধুস্থ সখা তোমেইব, তোমেইব বন্ধুস্থ সখা তোমেইব, তোমেইব বিদ্যাম দ্রবিণ তোমেইব, তোমেইব সর্বম মম দেব দেব। ভগবান বলেন আমাদের সব থেকে ভালো মিত্র। তিনি কথার মাধ্যমে তিনি কানে দিয়ে হৃদয়ে তিনি যান, যদি হৃদয়ের মধ্যে কাম ক্রোধ থাকে তিনি কী করবেন, রুমাল নিয়ে তিনি সেখানে পরিষ্কার করে সেখানে তিনি বসে যাবেন। এই জন্য যারা গোবিন্দের কথা শুনছেন ভগবানের কানের হৃদয়ের মধ্যে দিয়ে হৃদয়ের মধ্যে যাচ্ছেন। অতএব তিনি এই কথা শুনতে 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 তার হৃদয় নির্মল হয়ে গেল, সেখান থেকে বৈকুণ্ঠ থেকে রথ হলো, রথে বসে সেটা তিনি বৈকুণ্ঠ বিজয় করলো। আর যে চম দুটরা দাঁড়িয়ে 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 সেখান থেকে তাকে ফিরিয়ে আসতে হবে। দেখুন যদি না শুনেও যদি কেউ ভাগবতের কথায় বসে যায়, যদি এত ফল হয়, যদি সত্যি সত্যি ভক্তিভাবে যদি কেউ কথা শুনে, আপনারা কল্পনা করতে পারবেন না, যখন উপরে যাবে না ওই সব লেখা পাবে, লেখা আছে ভাগবত কথা, নিমাই তীর্থ গৌড়িয়ে বটে বসে আপনারা সব ভাগবত কথা শুনেছিলেন ওখানে সব। এখানে ওর নাম হলো চিত্রগুপ্ত, চিত্রগুপ্ত মানে কি, মানে কি চিত্রগুপ্ত যিনি লেখক, চিত্রগুপ্ত মানে কি, গুপ্ত মানে গুপ্ত রূপে, চিত্র মানে আমাদের সমস্ত ফটোগুলো তিনি গুপ্ত রূপে তিনি সমস্ত ফটোগুলো দিয়েছে। এই জন্য ভাগবতের যে দ্বিতীয় শ্লোকের যে মঙ্গলাচরণ আছে বলছেন ভাগবতের এত মহিমা, যদি কেবল কথা শোনার ইচ্ছা মাত্রতেই ভগবান তার হৃদয় মধ্যে অবরূপ হয়ে যায়, এইটা হলো ভাগবতের প্রতিজ্ঞা। আর ভাগবতের আশীর্বাদ কি, প্রয়োজন কি, তখন তৃতীয় শ্লোকতে বলছে, এখানে আমি হিন্দি বলবো, প্রতিগমাকল্পতরুর্গলিতম ফলম সুখমুখাত অমৃতদ্রবসঞ্জুতম পীবত ভাগবতম রসমালয়ম মুহুরসিকা ভুবিভাবুকা। यहाँ पर बता रहे हैं ये भागवत कथा हम नहीं सुन रहे हैं, ये कल्प वृक्ष को नीचे बैठे। बोले कल्प वृक्ष का मतलब होता है जो मांगो वही तुम्हें मिलेगा। बोले अकाम सर्व काम मोक्ष काम उदार दीन, ये भागवत अकाम, अकाम माने जिन लोगों का कोई कामना वासना नहीं है, सर्व काम जो कुछ आप चाहते हो, धन दौलत पुत्र परिवार स्त्री है, मोक्ष काम यहाँ तक जो मुक्ति कामना, जो कुछ ये भागवत से हम प्रार्थना करेंगे भागवत हमारी सारी इच्छाओं को पूरी कर देती है। कल्प वृक्ष है, बोले निगम कल्प तरूर गलितम फलम, ये भागवत है क्या चीज, बोले ये कल्प वृक्ष पका हुआ फल है। एक में तो पका हुआ फल, फिर उसमें श्री तोता ने चोंच मारी, सूत पति ने चोंच मारी। एक कहावत है कि जो तोता है ना हर फल में चोंच नहीं मारता है, वो पका हुआ फल में मारता है। दूसरा कहावत है अगर कोई तोता किसी फल में चोंच मार दे उसमें ज्यादा मिठास आ जाए। एक तो भागवत कथा मीठा है ही है, लेकिन जब श्री तोता ने सुख पक्षी ने चोंच मारे उसमें और भी मिठास आ गई। बोले क्यों, तब श्री हमारे श्री कवि कर्ण गुरु कह रहे हैं, बोले प्रिया सुख श्री वृषभानुजाया पवित्र चंचो प्रिय चुंबनेना। बल्कि ये सुखदेव गोस्वामी कौन है, बल्कि राधा जी की अत्यंत प्रिय तोता है, जो राधा रानी के निकुंज महल में रहने वाले हैं। कभी कभी राधा रानी उसको अपना हाथ में बैठा करके कभी कभी आनंद की गाना खिलाया करती हैं। राधा रानी बोलती बोलो तो कृष्ण कृष्ण, वो तोता भी बड़ी मीठी मीठी बोली से बोल रहा है कृष्ण कृष्ण है। कभी कभी राधा रानी इसको कृष्ण रूप मान करके
कभी कभी राधा रानी को चुम्बन करती है, जब चुम्बन करती है राधा जी की जो अधरान है तो उसकी होंठ में लगा हुआ है। इसलिए हम आगे सुनेंगे वहाँ पर 88,000 ऋषि लोग थे। कहते सुखदेव गोस्वामी सबसे कम उम्र के 16 साल के, वहाँ पर 100 साल, 200 साल, 5 साल के वहाँ पर साधु लोग बैठे हुए थे। लेकिन कथा सुने तो किसके मुँह से कथा सुने, बोले सुखदेव गोस्वामी। बोले क्यों, इतना छोटा सा बच्चा, नंगे धड़के हैं, कपड़े नहीं, शरीर में इतने छोटा सा बच्चा, फिर वहाँ पर उनके पिताजी के पिताजी के पिताजी बैठे हुए थे, लेकिन कथा इनसे ही क्यों सुने। बोले कारण है ये प्रियासु कसी वृषभानु छाया, ये राधा जी की प्रियासु है, राधा रानी के चुंबन की तो राधा जी के अधरा मिलता लगा हुआ। इसमें वो जब कथा करते थे तो चूंकि राधा जी के अधरा मिलता है, आप बताओ राधा शब्द को उल्टा दो तो क्या होगा, बताओ राधा शब्द को उल्टा हो क्या होगा, धारा। बोले ये राधा नहीं, कहते कृष्ण प्रेम रस की ये धारा श्री राधा रानी। इसलिए कहते श्री सुख मुखाद अमृत द्रव संतम। बोले भैया पी बतम, बोले खूब पियो इसको, उसको खूब पान कर। बोले आपने पहले बताया फल है, आप बताओ फल को पीते हो ना फल को खाते हो, बोलो फल को खाते है ना फल को पीते हो। लेकिन बंगला में देखे पानी खाओ, हिंदी में क्या बोलते हैं पानी पियो, लेकिन बंगला में जल खाना कि बोले जल खाना, हाँ जल खाना। ऐसे नहीं कहते फल को पीते नहीं, फल को खाते हैं, लेकिन यहाँ पर कहते पियो, हाँ उसको पियो। लेकिन कहते भैया ये ऐसे के फल है जिसमें छिलका भी नहीं और जिसमें गुठली भी नहीं, जिसमें केवल रसी रस है, जिसमें केवल रसी रस है। देखो एक प्रश्न का उत्तर दो, जब किसी रस को हम पीते हैं मुंह से पीते हैं ना कानों से पीते हैं, बोला कोई रस का जब हम पीते हैं मुंह से ना कानों से, कहाँ से, मुंह से पीते हैं। लेकिन अभी जिस रस को हम पी रहे हैं किधर से पी रहे हैं, कानों से। कहते ये ऐसे एक रस है जिसको मुंह से नहीं पी जाती, किसको पी, किधर से पी जाती, कानों से, जिसको कानों से पी जाती। देखो मुंह से और कानों में पीने का फर्क क्या है, आप जो चीज आप मुंह से पियोगे ना वो नीचे निकलेगा, आप उसको रख नहीं सकते, वो नीचे निकलेगा। लेकिन अगर कान से कोई चीज पियोगे तो निकलेगा नहीं, कोई हृदय में जाएगा। इसलिए कहते इसको पियो, किधर से पियो, मुंह से नहीं, किधर से पियो, कानों से पिया करो। बोले भैया कब तक पिएंगे, बोले आह लयम, बोले पी पी करके जब तक तुम बेहोश नहीं हो जाते हो तब तक पीते रहो। जैसे शराब पी क्या करता है, कब तक वो पिएगा, जब तक वो पी पी कर बेहोश नहीं हो जाता, फिर जब उठेगा फिर क्या करेगा, फिर पिएगा। बोले मुंह रहो, बोले पीते रहो, उसको कभी छोड़ना नहीं। लेकिन यहाँ के प्रश्न है, हमें अपना तरीका प्रश्न कर चुके उत्तर दिए। बोले खूब तो पान कर चुके तो बेड़ी गया था ना, क्या शरीर हमारे मध्य काम क्रोध लोभ मोह अनेक छिद्र आछे, पान तो एक दिखे तो करी आछे किंतु बेड़ी गया था किसी थाकछे ना। क्योंकि अपना तरीका प्रश्न करबो जे रकम की भरा आछे और मध्य अनेक छिद्र आछे जल दिले कि हम बेड़ी जाबे, किंतु ए रकम की उपाय आछे और मध्य जल ढालले पर छिद्र तो छिद्र आछे किंतु एकटुओ बेरो बेरो। আমি আপনাদের একটা প্রশ্ন করলাম কি উপায় আছে ওর মধ্যে যত ছিদ্র থাকুক না কেন কিন্তু আর বেরোবে না, ঢালবে না, কে বলতে পারবে, কে বলবে হাত উঠা, কে বলবে ছিদ্র আছে কিন্তু দিলে করে বেরোবে না, কে বলে হাত উঠা, ঠিক ঠিক হবে কি বলুন দাদা জোর করে, আর জোর করে বলুন কি বলছেন। আরে আমি যে প্রশ্ন করেছি এর উত্তর দিবি, কৃষ্ণ স্মরণ তো পরে হবে, আমি যে প্রশ্ন করলাম এর উত্তর দিবি, কে বলে বলো কে করতে, আমি যে প্রশ্ন করছি এর উত্তর দিন, অনেক ছিদ্র আছে জল দিলে কেউ বেরিয়ে যাবে কিন্তু এরকম কি উপায় আছে ছিদ্র থাকবে কিন্তু কিছুতেই বেরিয়ে হবে, সব খাই বেরিয়ে গেল। হ্যাঁ দেখুন ওই পাত্রটি যদি জলের মধ্যে ডুবিয়ে দেওয়া হয়, ওই পাত্রটি যদি জলের মধ্যে ডুবিয়ে দেওয়া হয় না তখন কি হবে, ওর মধ্যে যত ছিদ্র থাকে না বেরোবে না, কেন ও তো জলের মধ্যে ডুবি আছে। দেখুন এখানে খুব ভালো কথা বলছে, বলে মুহুর হো
মানে এই ভাগবত কথাকে যদি সব সময় আমরা পান করে থাকি, আমাদের মধ্যে যত কাম ক্রোধ লোভ থাকিলেও কিছু হবে না। যেরকম এখানে আমরা বসে আছি কথায়, এখন আমরা সে কথা মৃত্যুর মধ্যে ডুবি আছি, প্রত্যেকের মধ্যে কাম ক্রোধ লোভ আছে, কিন্তু এখানে কোনো কাম আপনার সতাছে, লোভ আসছে না, মোহ আসছে না, মায়া আসছে, কিছু আসছে আসছে না। কিন্তু যখন এই কথা থেকে বাইরে বেরিয়ে যাবে, তখন সেই কাম ক্রোধ লোভ এসে সঙ্গে সঙ্গে আক্রমণ করবে। বুঝতে পারছেন তো? ইসলিয়ে ইহা পর কেতে হে মোহ রহো, হর সময় কথা রস মে ডুবে রহো, ফের তো মায়া তোমার কিছু নেই কর সকতি হ্যায়। বলে আ লয়ম হ্যায়, ইসলিয়ে মোহ রহো। বলে ভাইয়া ইয়ে কথা কো কোন পান কর সকতা হ্যায়? বলে দো ব্যক্তি হি ইয়ে কথা রস কো পান কর সকতে। বলে কোন? বলে এক রসি আর এক ভাবু। কেবল এই দো ব্যক্তি কথা তো পান কর সকতে। দেখো ইয়ে স্থান কা নাম কিয়া হ্যায়? নিমাই তীর্থম। নে গৌড়ীয় বাটি কি জায়গা কা নাম কিয়া? আরে গোবিন্দ বাটি এই জায়গার না পুরা পাড়ার নাম দেখি, গোবিন্দ বাটি। হ্যাঁ বৈদ্য বাটি, হ্যাঁ বৈদ্য, হ্যাঁ দেখো না বৈদ্য বাটি, বৈদ্য বাটি মে কিতনে লোক হ্যায়? হাজার হাজার লোক হ্যায়। লেকিন ইয়াহাঁ পর কথা সুননে কে লিয়ে কিতনা লোক আয়ে পতা? বলে কিউ নেহি আয়ে? বলে দো ব্যক্তি হি কথা সুননে কে লিয়ে আ সকতে হ্যায়, কোন? এক রসিক এক ভাবু। ইসলিয়ে শঙ্কর জি পার্বতী কো ইয়ে বাত কহতে, পার্বতী ये कथा सुनने के लिए कौन आ सकते हैं? देखो शंकर जी क्या कहते हैं। बोले अति हरि कृपा जा पर होए, अति हरि कृपा जा पर होए, अति हरि Oh,
कथा को कौन सुन सकता है? बोले सब नहीं सुन सकते। बोले अति हरी कृपा जा पर वही जिसको ऊपर में ठाकुर का विशेष कृपा हो। विशेष कृपा मतलब क्या है? अभी संसार का सारे दुख कष्ट समाप्त हो गए, अभी संसार में हमें भटकना नहीं, ठाकुर जी अपना चरण में बुला रहे, ठाकुर जी अपना चरण में स्थान देना चाह रहे हैं। बोले तभी जीवन में ये कथा सुनने को मिलती है। बोले भैया ये रस को पान तो सभी ने की, सब भक्त ने की, लेकिन ये रस को पूर्ण रूप में किसने पान की? बोले केवल एक व्यक्ति ने पान की। बोले कौन है? बोले ये ब्रज की गोपियों ने जैसे रस को पान किया और ये रस को और कोई इतने अच्छे तरह से पान नहीं किया, इसलिए उनका नाम है गोप और पी। गोप मतलब होता है इंद्रियां, पी मतलब होता है पीना, जो नित्य निरंतर कृष्ण भक्ति रस को पान करती है, इंद्रियों को द्वारा जो पान करती है, करती कौन है? ये ब्रज की गोपियां, गोपियां ही ये रस को पूर्ण रूप में उन लोगों ने पान किया। देखो अपना हिंदी गुजरात से तो देखो एक सुंदर कथा सुना था, ये गोपियां कैसे रस को पान करती हैं। बोले एक समय ब्रज में कोई ऐसी नगरी नई बहू कोई शादी करके आई, ब्रज में जो आती है ना वो साधारण कोई लड़की नहीं है, ये पूर्व पूर्व जन्म का ऋषि चरी मुनि चरी वेद का मंत्र जिन लोगों ने पूर्व जन्म में कठोर तपस्या किया वही कृष्ण में गोपी बन कर जाती है। अभी कृष्ण रोज गैया चराने के लिए जाते हैं, जब जाते हैं मीठी मीठी प्रभु बंसुरी हो जाते हैं और बंसी ध्वनि सुन करके सारे ब्रजवासी घर से बाहर आ जाते। बोले क्यों? बोले कृष्ण का दर्शन और सारा दिन नहीं, शाम को जब वो वापस आएंगे तभी दर्शन मिलेगा। अभी सबके सब गोपियां दर्शन करने के लिए आ रही थी, एक गोपी आ रही थी, उसका सास ससुर ने कहा देखो खबरदार मत जाया करो काले को देखने के लिए, अगर वो काला सांप अगर काट देगा ना वो जहर नहीं उतरेगा, वो काला सांप अगर काटेगा ना वो जहर नहीं उतरेगा, खबरदार मत जाया करो। बोले तुम डोकरी होकर के जा रहे हो बूढ़ी होकर के, और मेरा ससुर बूढ़ा होकर के जा रहा है, मेरी ननद भी जा रही है, और वो काला सांप किसको काटेगा? नहीं मेरे को काटेगा, बोले तेरे को ही काटेगा, किसको काटेगा नहीं, इसलिए खबरदार उनको दर्शन करने के लिए मत जाया करो। बोले भैया मैं तो जाऊंगी। अभी वो गोपी आकर के अपना घूंघट उठा करके कृष्ण को दर्शन कर रही थी, इतने में कृष्ण को पता है कौन कहां किस रूप में दर्शन कर रहे। अभी कृष्ण ये गोपी की भावना को बढ़ाने के लिए इसको पास में आए, कैसे एक बछड़े को उसका तरफ में मुंह करके उसका पूंछ को उन्होंने ऐंठ दिया, वो ऐंठ ते ही वो बछड़ा कुदर कर दिए ये गोपी को पास में आ गया। कृष्ण उसको बहाना बना करके आए और अपना बंसुरी से वो गोपी को कपल में गाल में स्पर्श कराया और थोड़ी सी मीठी मीठी हंसे और उसका मन प्राण चित्त को लेकर कृष्ण चले गए। उसको सास ने देखा भैया बहू गई तो गई था, सबके सब तो वापस आ गई, बहू वापस नहीं आई, और ढूंढते ढूंढते आकर के देखा उधर ठगी से ठगी खड़ी से खड़ी है। मैंने तुमको मना कर रहा था ना वो काला सांप काट जाएगा तो जहर नहीं उतरेगा, काट दिया ना तेरे को, मैं तेरे को पहले से मना कर रही थी ना, देखा तुमने सुनी नहीं, वो काला सांप ने तेरे को काट ही दिया ना। बोले भैया अभी क्या किया जाए? बोले चलो घर में किसी काम में तुमको लगा देती हूँ, मन वापस आ जाए। बोले बैठो, बैठ करके दर्दी मंथन करो। वो सास थोड़ी देर बाद में जब आ करके देखती है वो दही मंथन क्या करेगा, वो राई मंथन, क्योंकि उसका जो मन प्राण चित्त तो कृष्ण लेकर के चले गए। बोले भैया इसको थोड़ा चलने फिरने का काम में लगा दो। बोले जाओ कुएं से पानी भर करके ले आओ। पहले गांव से बाहर कुएं से पानी भरने जाते थे, दो तीन सर को मेरे मटके रख दिया और एक बच्चे को हाथ में पकड़वा करके बोले जाओ कुएं से पानी भर करके ले आओ। जो पानी भरने के लिए गई वहां पर और भी बहुत सारी गोपियां पानी भर रही थी, वो हाथ कलसी में क्या लगाएगा, जो बच्चा था वो बच्चे को गले में ही उन्होंने फांद डाल दी, फांद डाल कर जब कुएं में डाल रही थी किसने कहा भैया उसको तो भूत लग गया, उसको भूत लग गया, लेकिन वहां पर और भी कुछ गोपियां खड़ी थी, बोले इसको भूत नहीं लगा, इसको तो नंद बाबा भैया जसोदा का भूत लग गया। আপনার বুঝতে পারছেন তো? মনে হচ্ছে বুঝতে পারলেন, বুঝতে পারছেন? ভূত নেই নন্দ বাবা কা ভূত লাগ গিয়া হে,
মতলব নন্দ বাবার ছেলের কি ভূত লেগেছে, এর উপরে কোনো সাধারণ ভূত লাগেনি, নন্দ বাবার ছেলের কি যে পুত্র ওই ভূত লেগেছে। যদি অন্য কোনো ভূত লাগে না ও ভূত ছেড়ে যাবে, কিন্তু একবার যদি সেই কৃষ্ণর কি ভূত লেগে গেছে না ও আর ছাড়বে না। দেখুন আপনাদের উপরে লেগে গেছে না, সবাই আপনাদের উপরে লেগে গেছে, এই জন্য আপনার ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে পাগল হয়ে বা যদি জীবনে আমরা সেই ব্রজ ভক্তি যদি পেতে পারি তবে আমাদের জীবন সার্থক, এইটাই হলো ভাগবতের আশীর্বাদ। বলে ওম নমিসে অনিমিসে ক্ষেত্রে সত্রম স্বর্গায় লোকায় সহস্রাস মমাসত। এখন ঘোর কলিযুগ এসেছে, কলিযুগ মানে কি, মানে ঝগড়া, ভাই ভাই মধ্যে ঝগড়া, বহু বহু মধ্যে ঝগড়া, পড়োশীর সঙ্গে ঝগড়া, শাশ ননদ ঝগড়া, বহু শাশের মধ্যে ঝগড়া, যেখানে কাজ করতে যাবেন অফিসে ঝগড়া, সেখানে দেশ দেশের মধ্যে ঝগড়া, কলি মানে কলহ। এখানে এই ঘোর কলিযুগকে দেখে স্বর্ণকাজে ঋষি রাশি ব্রহ্মার কাছে গিয়েছে, বলে এই কলিযুগ থেকে আমরা বাঁচব কী করে, বলে আমি নিজের মন থেকে একটি চক্র প্রকট করে সেটা ফেলে, এই চক্রটি যে জায়গায় পড়বে মনে করবে এইটা হলো পবিত্র স্থান, তোমরা যদি ওইখানে বসে ভজন করো এই কলিযুগ তোমাদের উপরে কিছু করতে পারবে না। ওই চক্রটি পড়লে নামি সারি ইয়ে ছেনে নামে সারি অপূর্ব স্থান, সেখানে ওই চক্রটি একদম পাতালে চলে গেছে, 24 ঘন্টা থেকে জল মিশ্রিত হচ্ছে, অত্যন্ত পবিত্র স্থান, ওইখানে বসে স্বর্ণকার বিশ্রা যজ্ঞ করত ভজন করত, কিন্তু মনের মধ্যে ওরা কোনো শান্তি পাচ্ছে না। একদিনই ভগবত ইচ্ছা আছে সেখানে শ্রী সুত গোস্বামী তিনি এসেছেন, এনার নাম হলো উগ্র সভা সুত, হ্যাঁ এনার পিতার নাম ছিল লোম হর্ষণ সুত ছিল। একদিন তিনি বসে ভাগবত পাঠ করছিলেন, ইতিমধ্যে কি হয়েছে সেখানে শ্রী বলদেব প্রভু এসেছেন, কিন্তু শ্রী বলদেব প্রভুকে দেখে তিনি আদর করেন, বলে এসে এসে বসে যাবে কি হয়েছে, আমি তখন ভাগবত কথা করছি না, ও এসে গেছেন বসে যাবে। বলদেব প্রভু দেখলে ভাগবত কথা তো বলছে কিন্তু কোন শুদ্ধ বৈষ্ণব পরম্পরা তো তিনি এই ভাগবত কথা শিখে না, নিয়ম হল আপনি ভাগবত কথা করছেন যদি কোন শ্রেষ্ঠ গুরুবর্গ কেউ আসে সেটা ভাগবত কথা সঙ্গে সঙ্গে রেখে দেবে, রেখে দিয়ে কি করবে প্রথমে গুরুবর্গের সম্মান তাদেরকে আপনি প্রণাম করবে। এই জন্য আমার আগে কে শুনব, যখন তিনি আমাদের শ্রী ইন্দ্রদ্যুম্ন মহারাজ যখন তিনি ভজন করেছিলেন অগস্ত ঋষি সেখানে আসে, কিন্তু এলেও তিনি সেখানে সম্মান করেনি, ওই ঠাকুরের কেন পুজো করছে আমি শালগ্রামে এসে গেছেন বসে যাবে ঠাকুর দেখি বড় হয়ে গেছে, তখন সঙ্গে সঙ্গে অগস্ত ঋষি তাকে অভিশাপ দিয়েছে, বলে যাও তোমার ব্যবহার হলো হাতির মতো তোমার ব্যবহার, তুমি হাতি জন্মগ্রহণ করো, ঠাকুর তাকে রক্ষা করবে না। এইখানে বলছে, হ্যাঁ এইখানে বলছে যে হরি রুষ্টে গুরু ত্রাতা গুরু রুষ্টে ন প্রদা, যদি হরি কখনো রুষ্ট হয় তোমাকে গুরু রক্ষা করতে পারে, আর যদি গুরু কখনো রুষ্ট হয়ে গেছে তোমাকে হরি রক্ষা করতে পারবে না। এখানে কোন সাধু বৈষ্ণব হইলে, হ্যাঁ এখানে প্রথমন্তু গুরু পূজ্যম তৎশ্চৈব মম অর্চনা, কৃষ্ণ বলছেন প্রথমে বৈষ্ণব গুরু পূজা তারপরে কৃষ্ণ পূজা,
তারপরে কৃষ্ণের পূজা তারপরে এই জন্য এখানে যখন তিনি দেখলে আমি বলতে প্রভু কোন গুরুত্ব তিনি তাকে তিনি অনাদর করলে সঙ্গে সঙ্গে তিনি একটি ঘাস নিয়ে সঙ্গে সঙ্গে গলা কেটে দিয়েছে হাহাকার মজিমেছে ঋষিরা বলে এখন আমরা কোথাও কার কাছ থেকে শুনব পুরাণ কার কাছ থেকে শুনব ওনার একটা ছোট বাচ্চা ছিল হ্যাঁ তিনি ওনার মাথাকে মানে হাত দিয়ে দিয়েছেন তিনি সাক্ষাৎ বলদেব প্রভু সমস্ত শাস্ত্র সিদ্ধান্ত ওনার হৃদয়ের মধ্যে স্ফূর্তি প্রাপ্ত হয়েছে তিনি বসিয়ে দিয়েছেন সঙ্গে সঙ্গে তিনি পুরাণ বলতে আরম্ভ করেন এখানে এনার নাম হল উগ্র সভা সুত এখান থেকে আমরা সুত গোস্বামী তিনি এসেছেন বলে অহোভাগ্য আমাদেরকে আজকে সাধু দর্শন আমাদের হলো জীবন যদি কোনো সাধু দর্শন হয় কি মনে করবে আমাদের জীবনের সমস্ত দুঃখপত্র সমাপ্ত হয়ে গিয়েছে এখন তারা সুত গোস্বামীকে সেখানে বসিয়ে সুত গোস্বামীকে সেখানে আদর করে বসিয়ে সেখানে প্রশ্ন করেছেন বলে হে সুত গোস্বামী আপনি তো গুরুদেবের কৃপাতে সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত তত্ত্বকে আপনি বুঝেছেন আপনি অতএব আপনি আমাদের উপরে কৃপা করুন এখানে শিক্ষা দিচ্ছে এই যে ভাগবত বিদ্যা এই ভক্তি বিদ্যা যদি কেউ মনে করে আমি তো অনেক লেখাপড়া শিখেছি আমি নিজে নিজে পড়ব কোন গুরু বৈষ্ণবদের দরকার নেই বলে না এই ভাগবত হলো গুরুমুখী বিদ্যা নিজে শাস্ত্র পড়ে আপনি বুঝে উঠতে পারবে না হ্যাঁ শাস্ত্র পড়ে বোঝা বহু কঠিন আছে এইখানে নিয়ম হলো এটা হলো গুরুমুখী বিদ্যা গুরুদেবের কাছ থেকে শ্রবণ করতে হয় উন্নত বৈষ্ণবদের কাছে কথা শুনতে হয় বলে আপনি তো গুরুদেবের কৃপায় সুতগুরু শ্রী সুখদেব গোস্বামী কৃপায় আপনি সমস্ত শাস্ত্রকে আপনি অধ্যয়ন করছেন এটা হলো ঘোর কলিযুগ এই কলিযুগের কি অবস্থা বলে প্রায় অল্পায়ুষ সভ্য কলা ভস্মীহীন যুগে জনা বলে কলিযুগে প্রায় করে আর পরমায় হল অল্প সত্যযুগে 1,00,000 বর্ষ জীবিত থাকত ত্রেতয়া যুগে 10,000 বর্ষ দ্বাপর যুগে 1,000 হল কলিযুগে 100 কলিযুগে 100 এখানে তো 100 বর্ষ বাঁচে নাকি আর যখন ধীরে ধীরে ঘোর কলিযুগ আসবে না 100 থেকে একটা শূন্য বের করবে কত হবে 10,000 আর যখন আর ঘোর কলিযুগ আসবে 10 থেকে একটা শূন্য বের করবে এখানে ভবিষ্য পুরাণ না সুবর্ণ আসছে যখন ঘোর কলিযুগ হয়ে যাবে মানুষগুলো এই যুগ হয়ে যাবে আর বেগুন কাছ থেকে বেগুন আর পারতে পারবে না হ্যাঁ বেগুন কাছ থেকে বেগুন পারতে পারবে না কেন না কলিযুগে আপনারা জানেন প্রথমে পিওর জিনিস পাওয়া যায় তখন পিওর জিনিস পাওয়া যায় না সব হাইব্রিড দিয়ে বানানো হচ্ছে এই জন্য বিভিন্ন প্রকার রোগগ্রস্ত হচ্ছে লোকরা হ্যাঁ এই জন্য ধীরে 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 আগে লোকরা ব্রহ্মচর্য পালন করতো কেন কেউ গর্ভণ পালন করে না কেন এই ইন্টারনেট টিভি স্মার্টফোন হ্যাঁ এসব এসে ছেলেদেরকে বুদ্ধি সম্পূর্ণ ভ্রষ্ট করে দিয়েছে হ্যাঁ ছেলেদের বুদ্ধি ভ্রষ্ট করে দিয়েছে এখানে 12-13 বছর মেয়েরা গর্ভবতী মনে হচ্ছে এই জন্য যখন ঘোর কলিযুগ আসবে তখন ঘোর কলি নিজের রূপ তখন সেখানে দেখাবে এই জন্য যত তাড়াতাড়ি মারা যায় না ভজন করুন আর সংসার থেকে বেরিয়ে চলে যান কেন যে দ্বিতীয়বার যদি আসে না দ্বিতীয়বার যদি জন্ম হয় খুব খারাপ দৃশ্য দেখতে হবে আর আপনারা বুঝতেন আপনার একটু পুরনো লোক এখানে যে ছেলে মেয়েগুলো আপনারা জানেন কি হচ্ছে বাড়ি থেকে গেলে যে কোথায় গেলে আপনারা জানে না আর কী করে এলো যে আপনারা সব জানে না হ্যাঁ এই জন্য ঘোর কলিযুগ আসলে তিনি বলছেন প্রায় অল্পায়ুষ সভ্য তারপরে বলে মন্দা সুমন্দ মতে ও কলিযুগের লোকদের মনটা কিরকম বলে মন্দা সুমন্দ অত্যন্ত মন্দ বুদ্ধি এই জন্য আগে লোকদের সময় পেলে কি করতো আগে গীতা পড়তো রামায়ণ পড়তো ভাগবত পড়তো ভগবানের কথা শুনত কিন্তু এখন সময় হলে টিভি খুলে বসলে তাইলে একটা চ্যানেল ছিল এখন সারা দুনিয়ার চ্যানেল হ্যাঁ সারা দুনিয়ার চ্যানেল তার করতে এইখানে যত উল্টা পুল্টা জিনিস হ্যাঁ এইখানে মন্দ সুমন্দ মতে ও মন্দ ভাগ্য যুব দুর্গা কলিযুগে যে ভাগ্যটাও খারাপ বলে যুব দুর্গা যুব দুর্গা অর্থ কি যদি মায়েরা একটু কথা শুনে যদি একটু গলায় মালা দিলে পড়েছে না দাদা কোন সাধুর পালায় পড়েছে তুমি
এইজন্যই বাড়িতে তিলক মালা মাছ খাবে না, এটা কি ধর্ম হবে? চাই খাবে না, পিয়াজ খাবে না, এটা কোনো ধর্ম নাকি? হ্যাঁ, যে দাদারা কেউ এসে একটু গোপীদের ভজন করে, সাধু সঙ্গে পত্নী যদি না আসে কি বলবে? বলে সব কি গো, এসব কি সব নিয়ে এসব ধলাই পড়তি মালা তিলক বাড়তে সব চলবে না? যখন দেখো গীতা ভাগবত নিয়ে বসে যায়, তাই কম করতে হবে না? আর যদি ছেলে একটু সাধু সঙ্গে দিয়ে একটু তিলক মালা ধারণা করে, বলে এটা কি তোমার বয়স হয়েছে ভজন করা? ये क्या तुम्हारे उम्र है भक्ति करने का? लेकिन बेटा अगर शराब पीता है ना सिगरेट फूकता है, वेरी गुड, मेरा बेटा तो बड़ा आराम से कर रहा है, सिगरेट शराब पी रहा है ना, हाँ लड़की बाजी कर रहा है, लेकिन अगर तिलक करती कोई नहीं, बोले ये कौन सा बीमारी? ये कोई उम्र है तेरे को भक्ति करने का? बोले कली युग में इतने भजन करने का इतनी समस्या है, इसलिए उन्होंने बोले आप कृपा करके बताओ जीव का कल्याण कैसे होगा। तब उन्होंने देखो ध्यान देकर सुना, यहाँ पर कौन किसको प्रश्न कर रहा है, कौन किसको प्रश्न कर रहा है? यहाँ पर सौनक आदि ऋषि लोग प्रश्न किसको कर रहे हैं? सुत गोस्वामी को कर रहे हैं। बोले भैया इस सूत का मतलब क्या है? आप लोग महाभारत को देखते हैं ना, देखना भीम और अर्जुन ये कर्ण को सुत पुत्र, सूत्र पुत्र टोटी करते हैं। सूत पुत्र मतलब है जो रथ पर चलाने वाले उनको सूत कहते हैं। बोले छोटे जाते घुसते वाले से तो घुसते वाले तो माता हिला से जो घुसते वाले ना इन्हें सूत अर्थ वाले जो छोटे जाते थे जन्म ग्रहण कर चुके कि तो प्रश्न के कर चुके। बोले सौनका दे ऋषि मेरा ऋषि ब्राह्मण लोग कि तो प्रश्न का के कर चुके जब छोटे जाते थे। बोले अर्थ भी अर्थ होलो जात पात पूछना कोई हरि का भजा सो हरि की होली। माने कृष्ण भजन नहीं जाती कुलादि विचार जय भज सही वर अभक्त हीन छार। कृष्ण भजन नहीं जाती कुलादि विचार जय भज सही वर है ऐसे भगवान के भजन को जाते तो विचार नहीं। लेकिन आनंद प्रेमानंद ठाकुर बच्चे बोले एवं की करे वरना तोला जय को लेखना जनम नहाय केवल भक्ति मूल हे मान की करे मरना तोल कपि बोले भरना फिर हनुमान कपि बोले भरना फिर हनुमान। ये भजन वाले तीन बच्चे बोले जाति फूले रे घर बनाई अगर जय भजे सही बड़ो हनुमान कौन कुल के जन्म में बांकर सुग्री बांकर सबरी सबरी है इतने गुहद चंडाल प्रहलाद राक्षस विभीषण राक्षस बोले ये भी देखो भगवान भक्ति की तो महिमा तादर सर्वोच्च सर्वश्रेष्ठ कर दिए थे इतने खाने सौनका दिदी सिरा सुत गोस्वामी के छयटि प्रश्न करियो এই ছয়টি প্রশ্নের যে উত্তর না কি পুরা মার আজকে আমি বলবো ছয়টি প্রশ্ন কালকে আমি সর্বজ্ঞ আমাকে বলতে পারবে যদি কেউ বলতে পারে না তাকে আমি প্রাইজ দেব ঠিক আছে দেখো কে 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 এই প্রশ্নগুলো দেখতে কে কে স্মরণ করছে আমি এখানে বলো মন দিয়ে শুনো ঠিক আছে প্রথম প্রশ্নটি হলো জীবন আমরা শান্তি সুখ করে পাবো আত্মাকে কি করে শান্তি পাওয়া যাবে দেখো এটা হলো 1 কোটি টাকার প্রশ্ন দেখবে আমরা জীবনে যা কিছু করছি কিসের জন্য করছি বলুন শান্তি লেখাপড়া কেন করছি শান্তি পাওয়ার জন্য চাকরি টাকরি কেন করি শান্তির জন্য বিয়ে করি কেন শান্তির জন্য ছেলে মেয়ে কেন করি শান্তির জন্য ঘর দ্বার কেন বানাই শান্তির জন্য হাম জো কিছু জগত মে করতে হে উসকা একই মূল উদ্দেশ্য জীবনে শান্তি সুখ হয় लेकिन अगर हमारा पास तो अथाह संपत्ति है अनेक शांति नहीं और पैसा है कौन काम खूब सुंदर घर एकदम राज प्रसाद है मतलब शांति नहीं बेकार सब कुछ छले में अनेक आचे कि वो शांति नहीं और कौन महत्व नहीं किंतु यदि दो रोटी में अगर शांति मिलती है ये सबसे बड़ी चीज है। इसलिए जगत में अनमोल वस्तु क्या है शांति अनमोल वस्तु शांति अगर शांति मिला तो सब कुछ चाहिए अगर शांति नहीं तो सब कुछ हमारी जीवन में बेकार है। इसलिए इनका पहला प्रश्न क्या है आत्मा को शांति कैसे मिलेगी
মানে আত্মাকে কি করে শান্তি পাওয়া যাবে, এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো, প্রত্যেক প্রশ্নের মধ্যে প্রশ্ন জুড়ে আছে। দ্বিতীয় প্রশ্নটি হলো, কলিযুগে ভগবানকে পাওয়ার সবথেকে সরল উপায়, ওর সঙ্গে জুড়ে আছে। মানে তুমি শান্তি কখন পাবে, শান্তি তখন পাবে যখন তুমি ভগবানকে প্রাপ্ত করতে পারবে। ভগবত প্রাপ্তি ছাড়া জীবনে শান্তি শুধু পাবই না। যত বড় আমরা আমরা কি মনে করি জানো তো, যদি অনেক টাকা পয়সা যদি রোজগার করতে পারি বোধে খুব শান্তি পাবো। আপনারা সবাই রাবণের নাম শুনেছেন, কারা কারা রাবণের নাম জানেন? সবাই জানে, বলুন তো ওর লঙ্কা কি দিয়ে বানানো হয়েছিল? সোনা দিয়ে। আমাদের কাছে কত সোনা হবে বলুন? 1 কিলো হবে, 2 কিলো, 5 কিলো, 10 কিলো, 20 কিলো, এদের বেশি সোনা হবে? কিন্তু রাবণের সম্পূর্ণ লঙ্কাটা সোনা ছিল। আমরা মনে করি বোধহয় টাকা পয়সা পেলে সুখী হয়ে যাবো, রাবণ তো সবচেয়ে সুখী হতো। আমরা মনে করি যদি সুন্দর একটি মেয়ে দেখে বিয়ে করতে পারি না সুখী হয়ে যাবো। আপনারা বলুন তো রাবণের স্ত্রীর নাম কি ছিল? মন্দোদরী মানে কি জানে? বলবেন মন্দোদরী মানে কি? মন্দ অর্থ হলো পাতলা, উদরী মানে যার কমরটা হলো খুব পাতলা। ওর বাবার নাম কি ছিল? বিশ্বকর্মা। বিশ্বকর্মার মেয়ে ছিল, বিশ্বকর্মা তিনি সমস্ত সদ্গুণকে দিয়ে তিনি নিজের মেয়েকে বানিয়েছিল। তখনকার বিশ্বাল মানে বিশ্ব সুন্দরী হয়েছিল, মন্দোদরী ছিল, ওর মতো সুন্দরী ছিল না। যত দুনিয়াতে যেখান থেকে ভালো ভালো মেয়ে পেয়েছে, স্বর্গ থেকে যত সুন্দর সুন্দর অপশন পেয়েছে, সবাইকে ঘরে ঘরে নিজের স্ত্রী বানিয়েছিল। তবু হৃদয় মধ্যে তার শান্তি ছিল না। মনে করি যদি ভালো ছেলে মেয়ে পেয়ে যায় সুখী হয়ে যাবো। ওর ছেলের নাম কি ছিল? ইন্দ্রজিৎ, মেঘনাথ। দেখেছেন না কি পরাক্রম? ইন্দ্রকে বন্দী বানিয়েছিল, হ্যাঁ ইন্দ্রকে বন্দী বানিয়েছিল পরাক্রম। ওর মতো পিতৃভক্তি কেউ ছিল না, কিন্তু এত সম্পত্তি প্রিয় জীবনের মধ্যে শান্তি সুখ ছিল না। বলে কেন ছিল না? গোস্বামীজি বলছেন, হরি বিমুখ কবি সুখ নাই পাওয়া। ভগবান সে বিমুখ হোকর ইন্দ্র সূর্য চন্দ্র ভী সুখী নেই। ওই ব্যক্তি উতনা সুখী যে জিতনে ভগবত উন্মুখ হে। তো যতটুকু কবিতার ভজন করছেন ততটুকু সুখী, যে যতটুকু ভগবান বিমুখ তত দুঃখী। কেননা দুনিয়া কে বানিয়েছে? ভগবান বানিয়েছেন। তিনি স্বয়ং বলছেন দুঃখালয়ম অশাশ্বত। যিনি বানিয়েছেন তিনি নিজে বলছেন না দুঃখের ঘর। আর আমরা সুখ চাইছি কি? সুখ পাবো, এখানে গেলে সুখ পাবো না? সুখ পাবে না। তিনি ততটুকু সুখী যতটুকু তিনি গোবিতে ভজন করিবেন। এখানে দ্বিতীয় প্রশ্নটি হলো, কলিযুগে ভগবানকে আমরা কি করে পাব, সব থেকে সরল উপায় কি? মনে রাখ, দুটো প্রশ্ন হলো, মনে থাকবে তো? থাকবে, আমি জিজ্ঞাসা করলাম কাল। আর তৃতীয় প্রশ্ন হলো, বলে এই আর বৃন্দা কৃষ্ণ আর দ্বারকার কৃষ্ণ সমস্ত গোবিন্দের কথা শোনা। এখানে শিক্ষা দিচ্ছে, ওই গোবিন্দের ভজন এই তুমি শিখি পাবে, গোবিন্দের ভক্তিকে তুমি শিখি পাবে। চতুর্থ প্রশ্ন হল, বলে কেবল কৃষ্ণ কথা নয়, বলে কি? বলে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অদ্ভুতার্থম ধর্মস্য তদা মানসৃজামি। কেবল কৃষ্ণ কথা নয়, ওনার সমস্ত অবতারদের কথা শোনানা। তুমি ভগবান রাম কেন এলেন, নরসিংহদেব কেন প্রাদুর্ভূত হলেন, শ্রী বরাহদেব কেন এলেন, শ্রী বামন দেব কেন এলেন, সমস্ত অবতারদের কথা শোনান। কয়টা প্রশ্ন হলো? কয়টা হলো? চারটা হলো। পঞ্চম প্রশ্ন হলো, ভগবানের যে অদ্ভুত যশ, অদ্ভুত তার যে পরাক্রম আমি শোনা, যেরকম কৃষ্ণ তখন 6 দিনের ছিল পুতনাকে তিনি মারেন, যেমন তিনি 1 মাসের তিনি শকটাসুরকে মারেন, 3 মাসে তৃণাবর্তন তিনি মেরে ফেলেন, 4 বর্ষে তিনি বকাসুরকে মারেন, 5 বর্ষে তিনি অঘাসুরকে মারেন, 6 বর্ষে তিনি কালিয়নাথ উপরে নৃত্য করেন, 7 বর্ষে তিনি গিরিরাজ গোবর্ধনে উঠিয়ে নিয়ে বলে শ্রী গিরিরাজ মহারাজ সব ঘুমাচ্ছে মনে হচ্ছে জয়কার দিচ্ছে না। সব ভগবত সম্বন্ধী প্রশ্ন,
কোন সাংসারিক প্রশ্ন নাই। এখানে শিক্ষা দিচ্ছে যদি সাধুদের কাছে যাই না কোন কোন সংসার নিয়ে কোন কথা বলবে না তাদের, কেননা সাধু মানে কি, সাধু অর্থ হলো যারা সবসময় ভগবত চিন্তার মধ্যে থাকে। যদি আমি সেখানে গিয়ে সংসারের কথা বলি কি হবে, তাকে ভগবত চিন্তা ছাড়িয়ে তাদের কি করলাম, সাংসারিক চিন্তায় নিয়ে এলাম। প্রকৃত যে সাধু সে কোনো খুশি হবে না। প্রকৃত সাধু কি করে প্রসন্ন হবে, যদি তাকে ভগবত কথা জিজ্ঞাসা করে তাহলে কি হবে, ভগবত সম্বন্ধে কথা বলবে। এই জন্য এই সমস্ত প্রশ্ন শুনি তার প্রত্যেক রোমাবলী একদম খিলে উঠেছে, একদম রোমাঞ্চ হয়ে গেছে, বলে বাপ তুমি কত সুন্দর তুমি প্রশ্ন করেছ, অদ্ভুত তুমি প্রশ্ন করেছ, যে প্রশ্ন তো কেবল হরিচর্যা আছে। বলে আমি তোমার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি নিজের গুরুদেবকে একটু স্মরণ করি, তখন তোমাদেরকে প্রশ্নের উত্তর দেব। তখন তিনি গুরুদেবকে তিনি প্রণাম করছেন, তিনি গোস্বামী বলছেন, বলে গোস্বামী তিনি বলছেন, দীন গুরু ভবনি তরাই না করি
जो गिरी शंकर समी ब्रह्मा शिवरे मत जी के हो जाए और जीवन जदि के सदगुरु ना कर संसार के पार होते पारे ना जने प्रथमे गुरुदेव चरणे शरणा करने बताए एखने प्रश्न होजे निजे शास्त्र पढ़ देव ना भागवत पुराण तो भगवान नाम आसे माइक तेज करते अन्य जगह तो मंत्र नाम तो अन्य जगह आसे तब आम गुरु ने कहा क्या मंत्र लो ध्यान दे सुन आम एक दो उदाहरण दिए बुझा गुरु ने कहा क्या देव तक हम जीव गोस्वामी एक सुंदर उदाहरण दिए उदाहरण दिए रकम कि आदि अपनी डायरेक्ट वो वृक्ष बीजा नहीं अपनी बपन करें देखिए वो गाच हम वो डायरेक्ट जो गाच थे बीज निबंध पति बैठ ना गाच हम बोलते गाच आट गाच और गाच आ सब पंडित गाच आखने जीव गोस्वामी बोल से আপনি দেখবেন এই বটবৃক্ষের নিচে অস্বস্থ বৃক্ষের নিচে আপনি এই বৃক্ষ বোঝা পাবেন বটবৃক্ষের নিচে বটবৃক্ষ নেই দেখবেন আপন অস্বস্থ বৃক্ষের নিচে গাছ দেখতে পাবেন না কোথায় দেখবেন ছাতে ছাতে দেখতে পাবেন কোন গাছের উপরে দেখবেন কিন্তু একটি বৃক্ষ হতে গেলে তিনটি বস্তু দরকার আছে মাঝখানে কেন কারণ হলো ওই বৃক্ষটি তখন হবে যদি ওই বীজটাকে কোনো পাখি খায় যখন ওই বীজটা কোনো পাখির পেটে যাবে ও পেটের মধ্যে এইরকম একটি রস আছে যখন ওই বীজটা রসের মধ্যে মিলে যায় যখন ও পায়খানা করে ওর মধ্যে তখন এত শক্তি এসে যায় যেখানে হ্যাঁ যেখানে মাটি জল কিছুই নেই সেখানে ও গাছ হয়ে যাচ্ছে মানে কি মানে অর্থ হলো এই যে ভগবত নাম বা ভগবত যে কথা বা ইয়ে এটা ভগবান বৈষ্ণবদের কাছে কেন শুনতে হয় কেন গুরুদেবের কাছ থেকে কেন মন্ত্র নিতে হয় যখন এই মন্ত্রটি গুরুদেব তিনি গুরু পরম্পরাকে প্রাপ্ত হয়ে যখন গুরুদেব এই মন্ত্রটি হৃদয় মধ্যে নিয়ে যায় হৃদয় মধ্যে নিয়ে তখন তিনি যখন এই মন্ত্রটি জপ করে একদিন এই মন্ত্রটি জপ করতে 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 একদিন ওই মন্ত্র সাক্ষাৎ ভগবত রূপে দর্শন দিয়ে মন্ত্রটি ভগবত রূপে দর্শন দিয়ে যখন ভগবত রূপে দর্শন দিয়ে তখন তিনি যখন এই মন্ত্রটি প্রদান করেন তখন এই মন্ত্রটির মধ্যে বিশেষ শক্তি এসে যায় বিশেষ শক্তি আসে তখন ওই মন্ত্রটি কাজ করে নতুবা ডাইরেক্ট আপনি কোথা থেকে নিয়ে গ্রন্থ থেকে নিয়ে নেবেন পুস্তকের মধ্যে পড়ে নেবেন ওইটা কাজ করবে না এই জন্য জীব গোস্বামী বলছেন মন্ত্র নিতে হয় গুরুদেবের কাছ থেকে হ্যাঁ গুরুদেবের কাছ থেকে মন্ত্র নিতে হয় এমনি মন্ত্র কাজ করবে না এই জন্য এখানে বলা হচ্ছে গুরুমুখ পদ্ম বাক্য চিন্তিত করি আর্থ আর না করি মানে আস আর কি ছোট গল্প বলছি মন দিয়ে শুনুন এক সময় একটি সাধু একটি বাড়িতে গিয়ে হরিকথা বলছে হরিকথা বলতে বলতে তিনি বলছেন দেখো যদি কেউ ঠাকুরের নাম নিয়ে না তিনি ভাব সমুদ্র থেকে পার হয়ে যান এখানে ওই বাড়িতে না একটা এখানে ও ঘরে এসেছেন এসে তখন গুরুদেবকে বলছে গুরুদেব যখন আমি ওখানে হরিকথা বলছিলাম একটা টিয়া পাখি না এরকম আমাকে বললো বলে দেখো আমাকেই দেখো আমি তো সবাইকে যাকে দেখে রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম বলি এখন আমারও মুক্ত হইনি আর তুমি বলছো সংসার থেকে মুক্ত হয়ে যাবে আমার বিশ্বাস নাই তখন গুরুদেব বলে ঠিক আছে চলো আমি আজকে তোমার সঙ্গে যাবো যাও তুমি ওখানে কথা শোনাও এখন আবার শিষ্যটি কথা শোনাচ্ছে যদি কেউ ঠাকুরের নাম গ্রহণ করে তিনি ভবসাগর থেকে তিনি উদ্ধার হয়ে যায় হ্যাঁ তখন আবার টিয়া পাখিটি বলে সমীক্ষা কথা ভবসাগর থেকে আমাকে তুমি দেখো না আমায় উদ্ধার হলো না একটা পুঁজিরা থেকে আর এত বড় কথা সংসার থেকে উদ্ধার হয়ে যাবে এখন ওর গুরুদেব ওখানে দাঁড়িয়েছিল বলে দেখো এই জন্য তুমি এই পুঁজিরা থেকে মুক্তি হতে পারছো না তুমি কোনো গুরুর কাছ থেকে নামটা নেই না তুমি যদি কোনো গুরুর কাছ থেকে হরি নামটা নিতে না তবে তো তোমার মুক্তি হতো এই জন্য তোমার মুক্ত হচ্ছে না বলে আপনি আমার গুরু হয়ে যান আমার কানে একটু মন্ত্র দিয়ে তখন গুরুদেব মন্ত্র দিয়েছে কি মন্ত্র দিয়েছে জানো তো দেখো যে পর্যন্ত তুমি সবাইকে রাম রাম রাধে রাধে বলবে না সে পর্যন্ত এই পিঁজরা থেকে তোমার মুক্তি হবে না যদি তোমার এখান থেকে মুক্তি হতে চাও তোমাকে বের করো অর্থ মানে কি বলে বাংলা আর অর্থিক বাংলা কি বলে কি বলে
हा सत्कार माने जे कामेर मध्ये निगन चाले ओ और सत्कार कर माने ई अर्थी बेर करे हिंदी ता अर्थी बोले हैं कांधे के नीचे बस फूलेले माला फला दिए ठाकुर के माला फला दिए ओके हमारा हैं पूरा के नी जाओ भागवत कथा सुनते सुनते प्राण छेड़े छे एखन ओके बेर कर छे बेर करे ओकर सुए छे गला मध्ये माला दिए मन नी जाते ना हरि बोल बोल हरि करे तहन टिया का निर्भर कर उड़ी गए छे जहन उड़े गए छे तहन साधु भी जिज्ञासा करे की टिया बाकी गुरु मुक्त के मंत्र मिले उद्धार होय कि ना बोले हां तबे मुक्ति पावे के वो यदि गुरु दास तक यदि के ठाकुर रे नाम करनी ए बजे जे हम गुरु कर छे ना ना ए जने कोई पिंजरे में हम आवत छी ना ए जने जहन श्री सुत गोस्वामी के लिए भागवत कथा के दिन प्रारंभ कर छे प्रथम के लिए गुरुदेव के लिए स्थान प्रणाम कर छे हैं बोले की प्रणाम कर छे ब्रजं प्रभजन्तमनुरीतमपेतकृत्यं द्वैपायन विरहता तर आजुभाव पुत्रेति तन्मयतया तर गोविनेदु स्तं सर्वभूतहृदयं मुनिमानतोऽस्मि बोले अमर गुरुदेव के बोले अमर गुरुदेव साधारण नहीं सुखदेव गोस्वामी बोले दिल्ली के बोले मातृ गर्भ 16 वर्ष पर्यंत थाकी साधारण बच्चा 9 मास पर्यंत तिनी 16 वर्ष पर्यंत था गर्भत के धरे तो जाय ना जखन तिनी व्यास देव बोले केना माय के तो कष्ट दिस तो मेरी जाओ बोले ये संसार वाला माया का संसार हैं प्रत्येक जीव मातृ गर्भ है भगवान ने कहे प्रतिज्ञा कर प्रभु आमा के नर के बैर करो केना मातृ गर्भ है आसा नरक आसा समान पेटर मध्ये किया छे परिसरा पायखाना ये अच्छा कुछ नहीं और वो छोटा पिंजरा मध्य माथा नीचू और ठेंग ऊंचा कर थाके और जब तो मायरा गरम खट्टा और झाल मसला खाए और छेले शरीर मध्य खूब ज्वाला खूब कष्ट दिए तेरे भगवान के प्रार्थना कर बोले प्रभु आमा के नरक में के बैठ करो भगवान बोले एक बार बेरिये की करवे बोले प्रभु हम बुझते पड़ला संसार केहू जाने नहीं चादर जने आमी मिथ्या बेईमानी कर पैसा उपार्जन कर छिला ओ स्त्री पुत्र परिवार उठाय सब सुखेर समय त सनाई छिलो दुखेर समय त केव नहीं कर्मर फलता त आमा के एका नीते होचे ई जगत होलो मिथ्या संसार तुम यदि एक बार आमा के एई नरक तक बेर करना आमी कान धर छी प्रतिज्ञा कर छी आमी कखन एई संसार में धर प्रवेश करूंगा केवल तुम्हारे नाम संसार से उद्धार हो जाओ बोले ठीक करे बोल सब भूले बना तो बोले प्रभु एकदम भूल बना बोले देखो यदि भूले जाओ ना हमें तो मांगू वार्निंग भी देबो बोले प्रभु की वार्निंग भी दे बोले जब हम एटा चूल पे की जाते ना एटा फास्ट वार्निंग है हमारा एक बार समय है जैसे बोल हरि हवा तो मातृ गर्भ में की प्रतिज्ञा कर छे भजन करबे ना कतनो को समय भजन कर छ कतो समय टीवी देख छ कतनो को माला समय जप कर छ के जब ने एटा चूल पे के जाना कुकुरी बोले आज हम बुढ़ी हो छे ना जब आप द्वितीय चूल पे जाए ओइटा उपड़ी दे आज माने खिचड़ी हो जाए हमारे मेहंदी के कलर कर दिया बस आगे की पूरी टूटी हो जाए हमारे घर खिचड़ी होए बोले द्वितीय वार में की देबो बोले की देबो बोले चक्री मध्ये हां दृष्टि शक्ति तन कम होता आप बोलते सुंदर चश्मा गगलेस ला के हीरो होए भूल गया अरे जबकर खिचड़ी होए नहीं बोले तुम्हें थाड़ वार में की देबो बोले की दिवे बोले ये हास छ ना तुम ठा ठा करे एकटा कर दांत भांगता आरंभ करो तुम्हारे एक एक दांत भांगते आरंभ करो हैं बोले तुम्हारा के फोर्थ वार में की दो बोले की दिवे बोले तू दो पाद है ना तीन पाद है तो तुम्हारा लाठी नहीं है हटता है बोले बोले जी एक लोग तो वार नहीं हमारा भगवान ने कहा चे प्रतिज्ञा करिए से चली बोले प्रभु तुम ही जे ये मानव शरीर दिखो तुम्हारा भजन करो ऐसे ने बोले ना कृष्णा भजी भारत रे संसारी आई नो नीचे माया बताया प्रीत समाई बोले कि मानव सर जन्म के जन के कहना दिए थे गोस्वाम तुलसीदास जी कहते हैं आए थे हरि भजन को होता में लगे तपास मानव शरीर किसे तेरे संसार करार देने ना है कृष्ण भजीवार तेरे संसार आए केवल गोपिंद भजन के लिए आए और कोई काम के लिए हम नहीं आए लेकिन यहाँ अगर उल्टा काम लग पड़े उल्टा काम रह गई थी जैसे एक तो कोई बोले कि हरिनाम करना मेरे समय को था
টিভি দেখতে সময় আছে, সিনেমা যেতে সময় আছে, বিয়ে শাদিতে যাওয়ার সময় আছে, সেদিন হরিনাম করতে বলে ভজন করো, বলে সময় কোথায়? চারি দোকান করে না, অন্তিম সময় এলে যেমন চারিজন ব্যক্তি কাঁধে নিয়ে যাবে না, এই বলবে রাম নাম সত্য বল হরি হরি, হ্যাঁ এইটুকু বলে নিয়ে যাবে, যতটুকু ভজন করে চলতে যাচ্ছে সন্ধ্যা তোমার কিছুই যাচ্ছে না। এই জন্য সময় থাকতে কি করতে হবে, গভীরে ভজন করে নেব, সমস্ত যদি কোটি কাজ থাকে তাকে পিছনে রাখো, তাকে পিছনে রেখে দাও, খাওয়া দাওয়া সন্তান জন্ম দেওয়া এগুলো তো পশু পাখি গুলো করে, এটা শুয়োরকে দেখুন এক সঙ্গে দশ দশ পনেরো পনেরোটা বাচ্চা জন্ম দিয়ে এক মাসের মধ্যে বড় করে দিয়েছে, যদি দু চারটা বাচ্চা জন্ম দিয়ে তুমি বড় করলে কি করলে, কোন সব তীর তুমি মার দিয়া, কি বড় কাজ এটা করে দিয়েছ, সাকসেসফুল লাইফ যদি বলে না, সাকসেসফুল লাইফ হলো যদি জীবনে ভজন করে যদি তুমি যেতে পারো, কিন্তু আমরা কি স্বপ্ন দেখি জানে তো, আমরা বলিউডে হিরো হিরোইন হবো, আমাদের ছেলেমেয়েরা স্বপ্ন কি দেখে বলিউডে হিরো হিরোইন হবো, বলুন তো দশ বিশ বর্ষ আগে যে হিরো হিরোইন ছিল তাদের নাম কেউ নিয়ে শ্রীদেবীর নাম শুনেছেন, শ্রীদেবী ও কী করি বলো বাথরুম করে গেছে, এরকম পিয়েছে এরকম পিয়েছে বাথরুম তাদের মধ্যে মরে গেছে, এইখানে যত হিরো হিরোইন আছে না ও দশ বিশ বর্ষের কেউ নাম নেবে না, হ্যাঁ যদি হিরো হতে হয় হনুমানের মতো হিরো হইতে চান, মীরার মতো হিরোহিন হইতে চান, ধ্রুব প্রভাত বাল্মীকির মতো হিরো হইতে চান, ভগবানের কবিদের ভজন করতে লাগবে, কবিদের ভক্তি করতে লাগবে, এইখানে মাতৃগর্ভ থেকে বলে আপনি মায়াকে হাঁটাতে পারবেন, বলে কে হাঁটাতে পারবে, বলে কৃষ্ণই হাঁটাতে পারবে, যেমন ভগবান এসে মায়াকে তিনি হাঁটিয়ে দিয়ে তখন শ্রী সুখদেব গোস্বামী সেখানে প্রকট হয়েছে, বলে শ্রী সুখদেব মহারাজ কি, বলে শ্রী সুখদেব মহারাজ কি, এখানে তিনি জন্মগ্রহণ করেছেন, সন্ন্যাস নিয়ে চলে যাচ্ছে, ব্যাস দেবতার পিছনে পিছনে হা পুত্র হা পুত্র করতে করতে তিনি যাচ্ছে, প্রতিধ্বনি আসছে হা পুত্র, কে কার ছেলে কে কার বাবা, সে মিথ্যা সংসার, এসব মিথ্যা সংসার, সুতো গোস্বামী বলছেন আমার গুরুপাদ পদ্ম প্রত্যেক বৃক্ষ লতা পাতার মধ্যেও বিদ্যমান, যখন গুরুদেব সর্বত্র বিদ্যমান গুরুদেব আমার হৃদয়ের মধ্যে বিদ্যমান হয়ে স্বর্ণকার ঋষিরাজে আমাকে প্রশ্ন করেছে, যাতে আমি এই প্রশ্নের উত্তর দিতে পারি, হে গুরুদেব আপনি আমার হৃদয়ের মধ্যে স্ফূর্তি হয়ে আপনি আমাকে সেই দিব্য জ্ঞান প্রদান করুন, তখন তিনি প্রশ্নের জন্য উত্তর দিচ্ছে, প্রথম প্রশ্ন কি ছিল বলো, প্রথম প্রশ্ন কে ছিল, কে হাত উঠা, কে বলে, হ্যাঁ হ্যাঁ দেখুন মায়েরা সমান রেখেছে, আমরা একটা প্রশ্নের উত্তর শুনে কথা কিন্তু স্নান করুন, ঠিক আছে, প্রথম প্রশ্ন ছিল এটা হলো কোটি টাকার প্রশ্ন, কেননা আমাদের প্রত্যেক ক্রিয়ার মূল উদ্দেশ্য হলো শান্তি, কিন্তু একটি আশ্চর্য জিনিস দেখবে, একটি আশ্চর্য জিনিস দেখবেন সংসারে, যদি একটু সময়ের জন্য শান্তি সুখে এসেছে না একটু করে কোথায় চলে যায়, একটু করে কোথায় চলে যাচ্ছে, ও পারমানেন্ট থাকছে না, একটু সময়ের মধ্যে এসে কোথায় চলে যাচ্ছে, কেন আমরা শান্তি সুখ পাচ্ছি না, শান্তি কী করে পাবো, এর উত্তর তিনি একটি শ্লোকের মধ্যে দিয়েছেন, যদি পারেন আপনারা এই শ্লোকটি মুখস্থ করবেন, ঠিক আছে যদি কেউ করতে পারেন, এর উত্তর দিচ্ছে বলে সবই পুংসাঙ্গ পরো ধর্ম যত ভক্তি রথোৎসজে আহাই কুটি অপ্রতিহতা জয় আত্মা সম্প্রসিদ্ধতি। এই প্রশ্ন মহাপ্রভু শ্রী সনাতন গোস্বামী করেছিলেন, তিনি দুইটি প্রশ্ন সনাতন গোস্বামী করেন, কে আমি কেন মরে যা রে তাপত রে ইহা নাহি জানি কইছে মোর হৃদয়, মহাপ্রভু সনাতন গোস্বামী এই প্রশ্ন করেছিলেন, হ্যাঁ কেন মরে যা রে তাপত রে, কেন সংসার আমরা ইয়ে আধ্যাত্মিক আদি দৈবিক আদি ভৌতিক কেন দুঃখ কষ্ট পাচ্ছে, তিনিও এই প্রশ্ন করেন, হ্যাঁ আর আমি কে, আমি কে, এই জন্য প্রথমে আমাদের জানতে হবে আমি কে, যদি এই জিনিসটা না বুঝতে পারছেন না যা কিছু করবেন সব গলত হবে, সব সব ভুল হবে, প্রথমে জানতে হবে আমি কে, উদাহরণ দিচ্ছে আপনি কোনো একটা অফিসে কাজ করতে গিয়েছেন, এখন আপনাকে জিজ্ঞাসা করা হবে আপনার কি কোয়ালিফিকেশন, আপনি সিএ করছেন না আপনি ইঞ্জিনিয়ারিং করছেন না আপনি ডক্টরেট করছেন, আপনাকে সর্বপ্রথম প্রশ্ন করা হবে ওই অনুরূপ আপনি কি চাকরি দেওয়া যান, আপনি করছেন সিএ আপনাকে ইঞ্জিনিয়ারের কাজ দিয়েছেন আপনি করতে পারবেন, করতে পারবেন কাজ, করতে পারবেন না, হ্যাঁ
আপনি করছেন ডাক্তারি ডিগ্রি, কিন্তু আপনাকে সি এর কাজ দিয়ে দিচ্ছে, আপনি করতে পারবেন? করতে পারবেন না। এই জন্য প্রথমে জানতে হবে আমি কে। যদি এই জিনিসটা না জানতে পারছেন না, যা কিছু করবেন সব ভুল, সব ভুল হবে। এই জন্য মহাপ্রভু এর কি উত্তর দিলেন, জীবের স্বরূপ হে কৃষ্ণের নিত্যদাস, জীব কাজ স্বরূপ হে হম ভগবান কি হি নিত্যদাস হে। जिसको गोस्वामी जी कहते हैं ईश्वर अंश जीव अविनाशी, जीव कौन है, वो ईश्वर का अंश है, चेतन अमल सहज सुख राशि। कृष्ण गीता में क्या कहते हैं, मम वांश जीव लोक जीव भूत सनातन, जो जीव है वो भगवान की ही संतान है। इसलिए कृष्ण गीता में कहते हैं पिता अहम अस्य जगत धाता माता पिता, मैं ही जगत का पिता माता भाई बंधु। जब भगवान कृष्ण ही हमारा पिता माता भाई बंधु, फिर हमारा कर्तव्य क्या? हम जो आज इसी देवी को पूजा कर रहे हैं, उसी देवता को पूजा कर रहे हैं, काम नहीं बना तो नहीं अमुक जाना है कोई और एक बाबा, वहाँ पर भागो, वहाँ नहीं हुआ तो वहाँ प्रभु नई देवी निकली। इसलिए कृष्ण कहते हैं काम तस्ते हृदय ज्ञाना प्रबद्धन तैयार देवता, जिनकी कामना वासना का बुद्धि भ्रष्ट हो जाता है वो इधर उधर इधर उधर भागता रहता है। लेकिन जीव का स्वरूप हम भगवान की नित्यदास है, उनकी ही सेवा करना हमारा कर्तव्य और कोई कर्तव्य नहीं। इसलिए कृष्ण लाख में जाकर क्या कहते हैं, सर्वधर्मान परित्यज्य माम एकम शरणम व्रज हे अर्जुन, उस सारे धर्म को छोड़कर मेरे शरण में आ जा, बड़े पाप नहीं लगेगा? अभी तो वो देवी मैया को, उसी देवता को, उसको जो पूजा कर रहे थे, अगर पीछे पड़ गए तो, अगर हम पीछे पड़े जाए दीदी তাদের তো পুজো ছেড়ে দেই, ওরা তো নারাজ হয়ে যাবে না। হ্যাঁ, তখন কি হবে? কৃষ্ণ কি বলছেন, আহম তাম সর্ব পাপ বিমোচয়ামি, আমি মা সচ্ছ তুমি কই চিন্তা মত করো, তোমাকে সব পাপ সে নির্মুক্ত করা দেব। কেউ ই জিতনে বিশ্ব ব্রহ্মাণ্ড হে, এসলে অর্জুন কো কৃষ্ণ বিরাট রূপ দিখায় না, দেখ অর্জুন ইয়ে কোন হে, জিসকো শঙ্কর কহতো শঙ্কর মেরে মে, জিসকো দেবী মৈয়া কহতো দেবী মৈয়া মেরে মে, জিসকো হনুমান গণেশ কহতো দেখো মেরে অন্দর মে, मई सर्वनिधम प्रथम सूत्र मणि बनाई वो, जैसे कि माला तो बनाते हैं, माला बनाते हैं, लेकिन माला कैसे बना, अंदर में धागा है, अगर धागा टूट जाए ना सब बिखर जाएंगे, वो धागा स्वरूप मैं हूँ। जब तुम मेरे शरण में आ जाओगे, हिंदी में कहावत है, जा पर कृपा हरि की हुई ता पर कृपा करे संतोई, जिसको ऊपर में हरि की कृपा हो जाए ना, 33 करोड़ देवता उसको ऊपर अपने आप प्रसन्न हो जाते हैं। हम अलग अलग इधर उधर दर दर भटकने का कोई जरूरत नहीं है, क्योंकि भगवान की नित्य दास हम, भगवान की नित्य दास। आप लोग मोदी का नाम जानते हो, सुनते हो मोदी का नाम, मोदी कौन है बताओ, मोदी कौन है भारत का प्राइम मिनिस्टर है, जैसे एक वित्त मंत्री है, हैं, एक अग्नि मंत्री, एक विद्युत मंत्री, एक धर्म मंत्री, वित्त मंत्री, देखना उसने एक एक को अलग अलग पोस्ट दिया है। उसी तरह जो कृष्ण है, इसको विद्या में, इसका विद्या के अधिष्ठात्री देवता बना दिया, किसको, सरस्वती को, किसको वित्त मंत्री को लक्ष्मी है, किसको सिद्धिदाता गणेश जी को, किसको अग्नि मंत्री, अलग अलग उन्होंने जो पोस्ट दे दिया है, हैं। अगर मोदी की शरण में कोई आ जाए ना, ये जितने सब जो अलग अलग मंत्री सब अनुकूल हो जाए, अनुकूल हो जाए। उसी तरह जब कृष्ण का शरण में हम आ जाते हैं, ये जितने सारे देवता है ना, सबके सब हमारे अनुकूल हो जाएंगे। नहीं तो आज एक देवता को पूजा किया ना, दूसरे देवता तुम्हारे पीछे पड़ जाएगा, दूसरे देवता को पूजा कर तीसरा देवता तुम्हारे पीछे पड़ जाएगा। बताओ देवता कितना, 33 करोड़ है, 3 में अगर 1 करोड़ देवता को पूजा करो ना, 30 दिन में कितना होगा, 30 करोड़, अभी 3 करोड़ बाकी रह गया, फिर बताओ कितने के मनाओगे, कितने को मनाओगे। लेकिन कृष्ण ऐसे ऐसे बता रहे, जिसकी शरण में आ जाओ तो सबके सब अपने आप प्रसन्न हो जाते हैं, हमको इधर उधर भटकने का कोई जरूरत नहीं। इसलिए यहाँ पर कहते सभी पुंसान पर धर्म, जीव का जो सर्वश्रेष्ठ धर्म है क्या है, भगवान कृष्ण को भक्ति करना ही जीव का परम धर्म और कोई धर्म नहीं, क्योंकि जो जीव है वो ईश्वर का अंश है। हमारा सबाई भगवान दास कृष्ण ही संतान, तार सेवा कराही कर्तव्य, तार सेवा ते आत्मा शांति पावे, बोले हमारा तार सेवा ही कर, तार तो भक्ति हमारा कर शांति के न पाचे ना, बोले की करी भक्ति कर्तव्य द्वितीय लायक ने बोल छे, बोले अहे तुकी अप्रतियता,
ভক্তি দুই প্রকার করতে হবে, যদি এইরকম ভক্তি করতে পারলে শান্তি হবে। প্রথম নম্বর হল অহৈকুটি ভক্তিতে, যাতে কোনো কামনা বাসনা না। হ্যাঁ, এই জন্য মহাপ্রভু বলছে না ধনম না জনম না সুন্দরী কবিতা বা জগতী সতামরে মম জন্মনি জন্মনি স্বরে ভগতার ভক্তি অহৈকুটি। হে প্রভু, হে ধন ধন পুত্র পরিবার, হমে কুছ নেই চাহিয়ে, আপনি চরণ মে জেসা ভক্তি হো, আপনি চরণে কি সেবা মিলে। লেকিন আমার ভক্তি দেখে দেখো, আমাদের ভক্তি কিরকম, 10 টাকার একটা ফুলের মালা, তা 10 টাকার একটা বাতাস বাতাসে নিয়ে গেছি ঠাকুর চড়াবার জন্য, 10 টাকার বাতাসে চড়িয়ে দিয়েছে, ওখানে একটা পর্চি রেখে দেবো, পর্চি বুঝতে পারছেন তো, পর্চি ভগবান কি বললে, হ্যাঁ পর্চিকে কি বলে, শর্ত ফর্দ রেখে দেবো ওখানে, বলে ঠাকুর এইখানে তোমাকে 10 টাকার বাতাসে দিচ্ছি, হ্যাঁ আমার ছেলেটার চাকরি হচ্ছে না, তুমি চাকরিটা করে না, আর আমার বাড়িতে দেখো ওর 3 তলা বিল্ডিং হয়ে গেছে, আমি এখানে 1 তলা বিল্ডিং হয়ে যাচ্ছি, এখন আমি সাইকেল চালাচ্ছি, আমার দেখো কত লোক আছো, হ্যাঁ কত সুন্দর গাড়িতে চড়ছি, এই ঠাকুর আমার ইয়ে কাজটা করে দাও, 10 টাকার তো বাতাসে চড়ালাম, কিন্তু কমসে কম 10 কোটি টাকার না, ওই ফর্দটা 10 কোটি টাকার। এইখানে তোমাকে 10 টাকার জিনিসে চড়াচ্ছে, তুমি আমার বাড়িতে এসে না এসব কাজগুলো তুমি করবে, আর তুমি আমার বাড়িতে চাকরি করবে, একে ভক্তি করা হবে না, এটা তো বিজনেস হয়ে গেল, এটা হলো বিজনেস হয়ে গেল, ভক্তি কেটা ভক্তি বলা হবে না, ঠাকুরকে নিজের চাকরি করা। হ্যাঁ, মন দিয়ে ভালো করে বুঝতে চেষ্টা করি, আপনাকে উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, আপনার 2টি ছেলে, আপনি বলবেন আমি কি আপনাদের মধ্যে সাধু হয়ে গেছি, আমরা তো গৃহস্থ, আমাদের ছেলে মেয়ে ছেলে দরকার তো আছে না, তোমাদের মধ্যে কি সাধু হয়ে গেছি, হ্যাঁ ভালো করে বুঝতে চেষ্টা করবে, আমাদের তো দরকার আছে, যেরকম আপনার 2টি ছেলে আছে, আপনার কাছে অনেক টাকা পয়সা, আপনার 2টি ছেলে আছে, একটি ছেলে বলছে বলে বাবা তখন আমি তোমার সেবা করবো, ও তোমার নামে যত প্রপার্টিগুলো আছে না প্রথমে আমার নাম লেখা, তারপরে গিয়ে তোমার সেবা করবো, কিন্তু একটা ছেলে বলছে বাবা আমার কিছু দরকার নেই, তুমি হলে আমার পিতা মাতা, আমি তোমার ছেলে, তোমার সেবা করা আমার কর্তব্য, আমাকে কিছু চাই না, আমি কেবল তোমার সেবাটা চাই, আপ বলুন তো কোন ছেলেটাকে আপনি সমস্ত সম্পত্তি দিয়ে যাবে, বলো কাকে দিয়ে যাবে, যে চাইবে ওকে দিবে, বলে তোমার কিছু দিবে না, বলে তোমার কিছুই দিবে না, সেরকম ভাবে যদি ভগবান থেকে নিষ্কাম হয়ে ভজন করেন না, তাকে কিছু চাইতে লাগবে না, তিনি যা দিবে না তুমি চিন্তা করতে পারবে না। আমরা আগে যে ধ্রুবের কথা শুনবো, যেমন ধ্রুব তিনি তপস্যা করতে গিয়েছিলেন, তিনি সমস্ত কামনা বাসনা নিয়ে গিয়েছেন, আমি রাজা হব দেশে, মাকে রাজমাতা বানাবো, যখন ভগবান সন্তুষ্ট হয়ে যায় বলে বর মাগ, বলে আমাকে কিছু চাই না, আমি তো প্রথমে কাজ খুঁজতে খুঁজতে আমি পারসমণি দিয়েছি প্রভু, দেব দুর্লভ ঋষিদের দুর্লভ তোমার চরণ দিয়েছি, আমি আর কিছু চাই না, তোমার সেবা চাই, সাধু সঙ্গ চাই, ঠাকুর কি দিলে, বলে আমি নিজে থেকে তোমাকে নিজে যাও, যেরকম আমার একটা বৈকুণ্ঠ আছে তোমার জন্য একটা বৈকুণ্ঠ লাগবে, যতদিন পর্যন্ত এই দুনিয়া থাকবে সে পর্যন্ত সবাই ধ্রুব লোক নামে স্মরণ করবে, আর যাও সম্পূর্ণ পৃথিবীতে তুমি দিব্য 36,000 বছর তুমি রাজত্ব করো, যেরকম ভগবান দিবে না কল্পনা করতে পারবে না, তিনি কী দিবেন, আর আমরা চাইলে একটা ঘর মকান দোকানে বুঝিয়ে দেবো, হ্যাঁ কিন্তু তারপরে ছেড়ে দিই, তার নিষ্কাম হয়ে তার ভজন করুন, তিনি যা দিবে তোমার চিন্তার বাইরে তিনি বসতে দিবে, ধ্রুব কখনো চিন্তা করেছে আমি ধ্রুব লোক পেতে পারবো, বৈকুণ্ঠ লোক পাবো, তিনি ঠাকুর তাকে দিয়েছেন, তাকে চাওয়ার দরকার নেই, তিনি সব কিছু জানেন, আপনি নরসিংহ ভগতের নাম শুনেছেন, দেখো ইয়ে নরসিংহ ভগত সারাদিন গোবিন্দের ভজন করছে, ওর একটা মেয়ে ছিল, এখানে মেয়েটি বিয়ে হওয়ার উপযুক্ত হয়ে গেছে, ও যে সারাদিন গোবিন্দের ভজন করে ওর মেয়েটাকে কেন কে বিয়ে দিবে, ওই মেয়েটাকে কে বিয়ে দিলে, তখন তৃষ্ণা তিনি স্বয়ং তিনি, হ্যাঁ তিনি সাবরিয়া সেট হয়ে ওই মেয়েটাকে তিনি বিয়ে দিতে গিয়েছেন, কৃষ্ণ স্বয়ং কেন ও সারাদিনই আমারও ভজন করছে, তাহলে ওর কাজ কী করবে, কৃষ্ণ গীতাতে বলছে অনন্য চিন্তিত মাম যে জনাহা পর্যুপাসতে, যারা অনন্য রূপে আমার ভজন করে, আমি তাদের জন্য 2টি কাজ করি, কী করি, যদি তাদের বাড়িতে কিছু না থাকে মাথায় করে পৌঁছে দিয়ে আসে,
যেটা থাকে আমি তার ধরুয়ান ওই রক্ষা করি। এত বড় ভগবান প্রতিজ্ঞা করেছেন, এইখানে ভক্তি কি করি তার তবে অহাই তুকি, তাতে কোনো কামনা না থাকে। দ্বিতীয়টি হলো অপ্রতিহতা। অপ্রতিহতা অর্থ হলো ভক্তি যাতে কন্টিনিউ যাতে ভক্তি হয়। উদাহরণ দিচ্ছে, যেরকম মধু আছে না, ওই মধুটাকে যখন ঢেলে দিবেন দেখবেন কোনো পথে একটা সুতর মধু হয়ে যায়, একটা সুতর মধু হয়ে যায় দেখবেন। ভক্তিটা এইরকম ভক্তি হওয়া দরকার, কন্টিনিউ ভক্তি হওয়া দরকার। এইখানে চৈতন্য মহাপ্রভু বললেন, কি শয়নে কি ভোজনে কি বা জাগরণে আহার নিশ চিত্ত কৃষ্ণা বলা হবে। সব সময় উঠতে বৈঠতে সোতে কি করবে, হাতে যা কিছু কর গোবিন্দ সেবা মনে করে কর, আর মুখে কি কর গোবিন্দর নাম, বাস এইটুকু আর কি, হাতে কাম আর মুখে নাম, বাস হয়ে গেল আর কি। ভক্তি কোনো বড় কষ্ট জিনিস নাই, তোমার কিছু ছাড়তে হবে না, ঘর ছাড়তে হবে না, মকান ছাড়তে হবে না, স্ত্রী পুত্র ছাড়তে হবে না, সবাইকে নিয়ে গোবিন্দের সংসার কর, কৃষ্ণের সংসার কর, ছাড়ি অনাচার। নিজের বাড়ি থাকি গোবিন্দের মন্দির মনে করো, যেখানে ঝাড়ু লাগাও মনে করো গোবিন্দের বাড়িতে ঝাড়ু লাগাচ্ছি, খুব সুন্দর রান্না বান্না কর, তার জন্যে গোবিন্দের জন্য রান্না বান্না করছি, ছেলেকে ভালোবাসো কেন, এই ছেলেটি গোবিন্দের ভজন করবে, বা তার সঙ্গে সব জোড়ে না, তার সঙ্গে সব জুড়ে না, বলে এইরকম জাতি যদি কেউ ভক্তি করতে পারে তিনি পরম শান্তি পরম সুখ তিনি প্রাপ্ত করবেন, যদি গোবিন্দের ভজন কেউ যদি করতে পারে। ঠিক আছে, প্রীতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আর কথা বলো, দশ মিনিট বলো, আর দশ মিনিট, দ্বিতীয় প্রশ্নের উত্তর আর দশ মিনিট শুনুন। দ্বিতীয় প্রশ্ন কি ছিল বলো, কে বলে দ্বিতীয় প্রশ্ন কি ছিল বলো, কে বলে হাত না, হ্যাঁ কে বলছে কথাটা কে বলো, হ্যাঁ মা খুব ভালো বলছে। এই জন্য বলছে দ্বিতীয় প্রশ্ন হলো, কলিযুগে ভগবত প্রাপ্তির সব থেকে সরল উপায়। সুত গোস্বামীর উত্তর দিচ্ছে বলে, এত বিদ্যমান ইচ্ছতা যোগী নাম নৃপ নির্মিত হরি নামানুকীর্তন, বলে এত বিদ্যমান অর্থ হলো যারা সম্পূর্ণরূপে সংসার থেকে মুক্ত হয়ে গেছে, ইচ্ছতা অকূত ভয় যারা সংসারে অভয় পেতে চায়, যোগী নাম নৃপ নির্মিত সমস্ত যোগী ঋষি মুনিরা তারা সমস্ত শাস্ত্রকে মন্থন করে তারা একটি বস্তু তারা বের করছে কি, হরে নামানুকীর্তন। কলিযুগে ভগবানকে পাওয়ার সব থেকে সরল উপায় হলো ভগবানের নাম কীর্তন করা। এইখানে গোস্বামী তুলসীদাস তিনি বলছেন কি বলছেন, বলে কলিযুগকে বল না মা আধারা, কলিযুগ কে দেখুন, এই যে তালি বাজানটা এটা হলো সাইন্স,
ये भक्ति ना ये भक्ति को साइंस मन करबे ना अरे एक भाव मात्र हरिनाम कर किया एक संपूर्ण साइंस हरिनाम एक समय अमेरिका के साइंटिस्ट रिसर्च कर छे देखो हरिनाम की फल साइंटिस्ट रिसर्च कर छे की रिसर्च कर छे तो बोले सब जगह बोले मधुरम मधुरम कहता मंगलम मंगला नाम सकल निगम लि सत फल चित स्वरूप समस्त शास्त्र बोलचे भगवान के नाम होलो मीठा थेको मीठा मधुर थेको मधुर सकल निगम लि सत फल चित स्वरूप समस्त भेद वेदांत के सार होलो भगवान के नाम केना सबाई बोले मंगल भवन अमंगल हरि ठाकुर के नाम ले सब अमंगल से फल जाए केना साइंटिस्ट रिसर्च करते हो की रिसर्च कर छे एखन ओरा की कर छे तीनटा ट्रेन ये छे ओई ट्रेन मध्ये ओई जे मूंग दाल आछे ना ए जे सबुज सबुज गोटा जे मूंग दाल ए जे छिलका मूंग दाल तीनटा ट्रेन मध्ये रेखे दिए छे रेखे दिए तीनटा ट्रे का अलादा जगह रेखे छे किछु किछु जल दिए दिए छे एकटा ट्रे रेखे छे एकटा एक जगह आर द्वितीय ट्रे टा रेखे छे सेखाने हरे कृष्ण महामंत्र के आसीनते चल छे आर एकटा ट्रे रेखे दिए छे बुझाय जे रॉक म्यूजिक এই যে খারাপ মিউজিক যেখানে চলছে বলে দেখো কি হয় এখানে তিন দিন পর দেখছে যে তিন দিন পর দেখছে কি হয়েছে ওই যে মুখ ডাল যেখানে একটা জায়গায় রেখা রাখা হয়েছিল ওখানে একটু অঙ্কুর হয়েছে আর যেখানে যে হরে কৃষ্ণ মহামন্ত্র চলছিল ক্যাসেটটা না ও থেকে তিন ডবল অঙ্কুর হয়েছে আর যেখানে রক মিউজিক চলছিল মরি গেছে কিছু একটা অঙ্কুর হয়নি বুঝতে একটা অঙ্কুর হয়েছে কারণ খারাপ মিউজিক চলছিল না এই জন্য ওখানে একটা অঙ্কুর হয়নি বুঝতে পেরেছে বাবা রে গোবিন্দের নাম তো অনেক শক্তি আছে গুরুদেব উদাহরণ দিতেন একটা পাথর নিয়ে আপনি ফেলু জলের মধ্যে একটা পাথর ফেলু কি হবে বলুন তো ওর মধ্যে ঢেউ আসবে হ্যাঁ ওর ঢেউ আসবে করতে করতে দেখুন অন্তিম স্পর্শ করে আবার ঢেউ আসবে আবার যাবে সেরকম ভাবে ভগবানের নাম হলো সপ্ত ব্রহ্ম ভগবান নাম হলো শব্দ ব্রহ্ম শব্দ সামান্য নয় যে ঠাকুরের নাম এখানে ভগবানের নাম হলো হরি সে বড়া হরি কা নাম ভগবান থেকেও বলবান কার নাম ভগবান কাকে উদ্ধার করছেন ভগবান কাকে উদ্ধার করছেন কৃষ্ণ কাকে উদ্ধার করেন রাম ও কাকে উদ্ধার করেন এরা কাকে উদ্ধার করেনি বলে আপনি কি বলছেন কৃষ্ণ উদ্ধার করেন বলে বলে কাকে উদ্ধার করছেন কৃষ্ণ নিজে ভক্তদেরকে নিয়ে গোলক বৃন্দাবন থেকে এলো তাদের সঙ্গে লীলা করে গোবিন্দ চলে গেল উদ্ধার কাকে করেন রাম তিনি অযোধ্যা থেকে সাংকেত ধাম থেকে ভক্তদের নিয়ে এলো তাদের লীলা করে তিনি চলে গেলেন তিনি তাদের উদ্ধার করেনি কিন্তু আমাদের এখানে কে উদ্ধার করছে তার নাম উদ্ধার করছে তার নাম তিনি কি ছেড়ে দিয়েছে তার নাম তিনি ছেড়ে দিয়ে গেছেন তার নামই জীবদের উদ্ধার করছে এই জন্য বলছে হরি সে বড়া হরি কা নাম হরি হরি সে বড়া হরি কা নাম শ্রী রূপ গোস্বামী তিনি বলছেন পদ্যাবলী মধ্যে দেখো ধ্যান দিয়ে শুনুন যদি কেউ গোবিন্দের নাম করা আরম্ভ করে দিয়ে না সঙ্গে সঙ্গে তার তিনটা কাজ আরম্ভ হয়ে যায় কয়টা কাজ আরম্ভ হয় আমি বলবো কালকে শুনবো আপনাদের কাছ থেকে যদি কেউ গোবিন্দের নাম নিয়ে দেখুন আমি চাইছি সাত দিনের মধ্যে না আপনাদেরকে এরকম কথা শুনিয়ে শুনে পণ্ডিত বানিয়ে দেবো যেখানে আপনারা আপনাদের দেশে যাবে না সবাই দিয়ে গোবিন্দের কথা শোনাবেন আমাদের গুরুদেব বলতেন যখন তুমি দ্বিতীয়বার আসবে দশ দশ লোকদের নিয়ে আসবে এখানে দশ জন লোক কখন নিয়ে আসবে তাদের যদি গোবিন্দের কথা শোনান তবে তো নিয়ে আসবে বুঝতে পারছেন তো আমি অনেক কথা শোনাবো আপনারা শুনে শুনে সাত দিন যদি পণ্ডিত হয়ে যান সঙ্গে সঙ্গে মনে রাখবে তো হ্যাঁ ইয়াদ রেখে না সাত দিন নেই দেখো যে টিচার হয় না ও কিছু স্টুডেন্ট নেই বানাতা হয় টিচার ক্যা বানাতা হয় সবক টিচার বানা দেতা হয় কিছু স্টুডেন্ট ছাত্র নেই বানাতা হয় ও সবক ক্যা বানাতা হয় উসকো সব টিচার বানা দেতে হয় इसलिए रूप गोस्वामी तीन बोल से हरिनाम करार समय से तीन टी वस्तु आरंभ हो जाए प्रथम वस्तु हलो जब महाराज चित्रगुप्त के बोले और रजिस्टर तक और नाम का गेट था ठीक है रजिस्टर तक नाम गेट था माने वो आर नरे का राज से ना क्यों वो गोविंद का नाम पर आरंभ कर दिए थे बोले द्वितीय जिस की आरंभ है ब्रह्मा तिनी ब्रह्म लोके आरत तिनी थाला तिनी साजा आरंभ कर बोले क्यों बोले हरिनाम कर ना ও ধীরে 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 ভূর ভুব মোহ যেন ব্রহ্ম লোক হয়ে বৈকুণ্ঠে যাবে বৃন্দাবনে যাবে তাকে আমি আরতি করব এই জন্য বলে আরতি থালা তৈরি করতে আরম্ভ করে দিই আর তৃতীয় কাম কি রাধা রানী তিনি সখীদেরকে বলে ও রেজিস্টারের মধ্যে সব থেকে নিচে ওর নামটাকে তুমি লিখে দাও
সবাই নিচে ওর নামটা লিখে যা বলে কেন, বলে তিনি এই গোলক বৃন্দাবনে তিনি ভজন করছে, একদিন তিনি গোলক বৃন্দাবনে আসলেন, ভগবত নাম করার এত মহিমা। তিনি আর ভগবান কপিল দেব তিনি মাকে কি বলছে, বলে অহোবত সপোচ তো গরিয়ার যত জিহাগের বর্তত নাম তীব্রম, বলে মা আমি হরিনামের মহিমা কি বলবো, বলে অহো অহো মানে কি, যখন কোন আমরা আশ্চর্য জিনিস দেখি না, বলি বাবা রে কি আশ্চর্য, বলি না কি আশ্চর্য, বলে অহো মানে যারা গোবিন্দের নাম করে তারা কত ভাগ্যবান, তারা সোপাচ সোপাচ মানে চন্ডাল, যারা কুকুরের মাংস খায়, হ্যাঁ যদি চন্ডাল ব্যক্তিও যদি ভগবত নাম গ্রহণ করে কি মনে করবে, বলে পূর্ব জন্মে মনে করবে, ও চারটি কাজ পূর্ব জন্ম করে আসছে, কয়টি কাজ করে আসছে কালকে সব শুনবো আপনার কাছে, তিনি আগের জন্মে তিনি চারটি কাজ করে আসছে, বলে কি, বলে সমস্ত তপস্যা করে আসছে, সমস্ত তীর্থাটন করে আসছে, সমস্ত দান করে আসছে, সমস্ত যজ্ঞ তিনি করে নিয়েছে, এই জন্য এখনো তবে সেই গোবিন্দের নাম তার উদাহরণ বলে জিহ্বাগ্রে সম্পূর্ণ জিহ্বাতে নয়, যদি কেবল জিহ্বার অগ্রতে যদি সেই গোবিন্দের নাম করে, আর যদি সম্পূর্ণ জিহ্বাতে নাম করে বলে ওদের মহিমা আমার কি বলবো, যদি দুইটি কান দিয়ে কথা শুনে বলে আর মহিমা, বলে দুইটি হাত দিয়ে যদি গোবিন্দের সেবা করে বলে আর মহিমা, বলে যদি তিনি হ্যাঁ তিনি যদি চক্ষু দিয়ে গোবিন্দের দর্শন করবে ওর আর কি মহিমা বলবো, আর দুই পায়ে যদি গোবিন্দের মন্দিরে যদি কথা শুনতে আসে বলে ওর মহিমা আর বলতে পারবে না, এই জন্য বলে অহোবত সপোচ তো গরিয়ার যত জিহ্বাগ্রে বর্তত নাম তুভ্যম, হ্যাঁ এই জন্য যখন রূপ গোস্বামী সনাতন গোস্বামী যখন মহাপ্রভু কাছে আসে বলে প্রভু আমি নিজ জাতি নিজ কর্ম মুসলমানের অধীনে আমার কর্ম করলাম, আমার ঘৃণিত মহাপ্রভু কি বলছে, নেই তোমার সর্বোত্তম বলে কেন, তোমার জিহ্বাতে সবসময়ে কৃষ্ণ নাম কীর্তন করছে, তোমার সর্বোত্তম সবাই এই গোবিন্দের নাম সবাই চুপ করতে পারে না, এই জন্য অনেক লোকদের দেখা যায় না সারাদিন বকর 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 উল্টা পুল্টা করতে মন করতে থাকে, যদি বলে একটু হরিনাম করতে বলে সময় নেই, যদি বলে একটু হরিনাম করতে সময় কোথায়, সারা দুনিয়ার কথা বলবে, এই জন্য আমাদের গুরুদেব কি হচ্ছে একটি হসপিটাল একটি মা পড়েছিল বিমারিতে পড়েছিল, তখন ওদের ছেলে মেয়েরা আমাদের মহারাজকে নিয়ে গেছে হসপিটালে, বলে মহারাজ মা খুব কষ্ট পাচ্ছে আর সারা দুনিয়ার কথা বলছে, ছেলেকে দেখবে মেয়েকে দেখবে কিন্তু আমরা বলি রাম রাম রাধে রাধে বলবো এটা বলতে চাই না, একটু গুরুদেব আসুন, এখন আমিও গিয়েছি সঙ্গে, যখন গিয়েছি যে তখন ও ছেলেরা বলছে বলে মা তুমি বেশি চিন্তা করো না একটু রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ বলো, বলে এত কথা আমি বলতে পারবো না, কত এত কথা আমি বলতে পারবো না, তিনি বারোটি শব্দ বলতেন কিন্তু রাধে রাধে রাম রাম এলো, ওর একটা নাতি ছিল ও খুব চতুর ছিল, বলে দাদি তুমি কি বলতে পারবে না, ও বুঝতে পারে যদি বলে কি বলতে পারবে না, বলবে তো রাধে রাধে কৃষ্ণ বলতে পারবে না, বলে যেইটা তুমি বলাতে চাইছো না আমি ওইটাই বলতে পারবো না, হ্যাঁ এইটাই যে ভগবত নাম নেওয়া না, ভগবত নাম নেওয়া বহু ভাগ্যে কেউ গোবিন্দের নাম গ্রহণ করে, এই জন্য এখানে বলছে একত নির্বিদ্যমান ইচ্ছতাম অকুত ভয়ম যোগী নাম নিপনিমিত হরে নামান কীর্তনম, এই জন্য সমস্ত বেদ পুরাণ সমস্ত শাস্ত্রকে মন্থন করে যে তার সার বের হয় কি বেরে হবে এটা ভগবানের নাম, এই জন্য যখন সুক্ত গোস্বামী তিনি এই সুখদেব গোস্বামী যখন ভাগবত আরম্ভ করে না ও ভগবানের নাম দিয়ে আরম্ভ করছে, আর যখন ভাগবত তাকে তিনি সমাপ্ত করছে ও অন্তিম সময় বলছে নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম ভূত শমনম স্তব নমামি হরিম, লাস্ট তিনি নামের দ্বারা তিনি শেষ করছে, হ্যাঁ বলে প্রভু নাম কীর্তন দ্বারা আমি জীব কা সারে পাপ কেসে নষ্ট হোগা, বলে ভগবত নাম কীর্তন দ্বারা সারে পাপ কিসি সেই নষ্ট হয়নি, হ্যাঁ এটা তো নির্বিদ্যমান নাম, এইজন্য এই জন্য সমস্ত শাস্ত্রের সার হলো ভগবত নাম, এই জন্য আমাদের গুরুদেব বলতে যখন রামায়ণের তৈরি হলো না রামায়ণের মধ্যে 1 কোটি শ্লোক ছিল, কত শ্লোক ছিল 1 কোটি শ্লোক ছিল, এখন এইটাকে নিয়ে ঝগড়া হয়েছে, দেবতারা বলছে আমরা নেব, দৈত্য বলছে আমরা, মানুষরা বলছে আমরা নেব, এখানে 3 জন ঝগড়া করছে,
ଆମର ଆଣିବ ଆମର ଆଣିବ ବୋଲେ ଦେଖ ଝଗଡ଼ା କରିବେ ନା। ଏଇ ଗ୍ରନ୍ଥଟି ଯାହାର ନା ତାର କାଛି ଚଳ ବୋଲେ ଏଇ ଗ୍ରନ୍ଥଟି କାହାର ବୋଲେ ସି ଥାନ୍ତେ ସି ତିନି ସର୍ବପ୍ରଥମ ତିନି ଏଇ ହୃଦୟ ଏଇ ଭାଗବତ କେ ତାକେ ବୋଲିଛିଲ ଶଙ୍କର ତିନି ମାତା ପାର୍ବତୀ କେ ଅମରନାଥ ଏଇ ଭାଗବତ କଥା ଶୁଣାଏ ଏଇ ସି ଠାକୁର ସର୍ବପ୍ରଥମ ପାର୍ବତୀକୁ ଶୁଣାଏ ଏଇଖାନେ ଶିବରେ ହଲ ଯେତ ପ୍ରକାର ପୁରାଣ କିଏ କାକେ ଶୁଣାଛି ସି ପାର୍ବତୀକୁ ତିନି ଶୁଣିଛ ବୋଲେ ଓନାରେ କାଛି ଚଲ ତିନି ବୋଲିଛନ୍ତି ଦେଖ ଝଗଡ଼ା ଝଗଡ଼ା କରିବେ ବସ ତୁମର ତିନି ଜଣ ବସ ତୁମର ମୋତେ ବେଟି ଦେବ ଏଖାନେ ତିନି ଜଣ ବସିଗେଛ ଏକ କୋଟି ଶ୍ଲୋକ ଏଖାନେ ତିନି ଭାଗ କରିଛେ ତିରିଶ ତିରିଶ ଲକ୍ଷ ତିରିଶ ଲକ୍ଷ ତିରିଶ ଲକ୍ଷ ତିନି ଜଣକେ ବେଟି ଦିଏଛେ কত লাখ কত লাখ বাকি থাকবে দশ এখানে দশ লাখকে তিন লাখ দিয়েছে কত লাখ থাকবে এক লাখ কে তিনি তিরিশ হাজার কত থাকবে দশ হাজার কে তিনি কি করছেন তিনশো দিয়ে দিয়েছেন কত থাকবে একশো কে তিনি তিরিশ বেটে দিয়েছেন কত থাকবে দশ কে তিনি তিন দিয়েছেন কত থাকবে এক হ্যাঁ একটা শ্লোকে চারটি চরণ হয় একটি শ্লোকে চারটি চরণ অর্থ হল যেখান ধর্ম ক্ষেত্রে কুরুক্ষেত্রে একটি চরণ সমবেদ দুষ্টভা একটি চরণ মামা কাহা পাণ্ডব আশ্রয় এক চরণ কি অপূর্ব সজ্জা কি এক চরণ মানে এক শ্লোকে চারি চরণ হয় এখানে চারি চরণ দেখুন এক চরণ দিয়ে দিয়েছে কত থাকবে এক চরণ একটি চরণতে আটটি অক্ষর হয় এখানে আটটি অক্ষরকে বেঁটেছে দুই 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 শেষে কত থাকবে শেষটা থাকে বলো দুই থাকবে শেষে দুই থাকবে ওই দুইটা কি কৃষ্ণ বা রাম শিব ঠাকুর বললেন দেখুন আমি এত পরিশ্রম করলাম কিছু তো আমি তো কিছু পাওয়া দরকার আছে না আমি তো কিছু পাব অথবা এই দুই অক্ষরে আমাকে দিয়ে দাম এই দুই অক্ষরে আমাকে দিয়ে দাম দুই অক্ষর কি কৃষ্ণ বা রাম এইখানে গোস্বামী তুলসীদাস বলছে মহামন্ত্র জয় জপ ঘরে ঢুকলে বলে অপবিত্র হলো কিন্তু তার ঘরে ঘরে কেন পূজা করেছে গোস্বামী বলছে গোস্বামী বলছেন গোস্বামীজি কে রে ইয়ে এক বন্দর কো কিউ ঘরে ঘরে পূজা করে পূজা কারণ হে ইয়েই হে সুমিরি পবন সুত পাবন নাম ভগবান কা পবিত্র নাম কো জপ কর রে হে আপন বস করে রাখে রাম ভগবান কো ভী বস পূজা করে রাখ দি বলে ভাইয়া গণেশ জি কি পূজা হো রে গণেশ জি কি ইতনে পূজা কিউ বলে ইয়েই কারণ হে বলে মাহি না যা সো যায় না দান রাও প্রথম পূজিয়া তর নাম প্রভাব গোস্বামী কে রে হিন্দি হিন্দি সমস্তে না হ্যাঁ মহিমা যা সু জান ধন রাও প্রথম পূজিয়া তর নাম প্রভাব কেবল নাম কি প্রভাব সে গণেশ জি পেলে পূজা কেবল নাম ভাই ভাইয়া ভাইয়া কি না কি পূজা জয় ভাইয়া কি ভাইয়া করে না জগদম্বা জ জগদম্বী হ্যাঁ শ্রী মাতা জয় মাতাজি জয় কেউ শঙ্করজি গোনে পুছা প্রভু কিসি নাম জপ করু শঙ্করজি বলে রাম রামেতি রমেতি রম রমে মনোরমে সহস্র নাম অলুস্তুল্যম শ্রী রাম নাম পরানমে হে সুন্দরি পার্বতী বিষ্ণু সহস্র নাম কো এক হাজার বিষ্ণু কা নাম লেনে পরে জো ফল একবার নাম নাম সে ফল तब से माता पार्वती तब से प्रभु का नाम जप कर रहे हैं। यहाँ कहते हैं जगत में उनका उतना ही पूजा हो रही है जो जितने प्रभु का नाम जप कर रहे हैं। हमारे बाबा गोस्वामी महाराज क्यों इनको उतना पूजा कर रहे हैं? क्यों जितना हमारे गुरु प्रभुपाद हो क्यों केवल हरिनाम ही किया केवल माला ही जप किया
ये संतनों का क्यों पूजा करने लगा? ये संतनों का काम धाम नहीं करते हैं। एक व्यक्ति करोड़ रुपया कमा करके भी इतना सुंदर मंदिर नहीं बना सकते। देखो बाबा लोग माला जप करते कुछ करते हैं, कुछ करते नहीं, सब अपने आप सब दे जाते हैं, है ना, दे जाते। इसलिए अगर हम ये प्रभु का नाम को अगर जप करेंगे ना, सारा दुनिया में आपको पूजा होने लग जाएगी। मीरा को क्यों जगत में पूजा करेंगे? कारण है भगवान मेरे तो गिरिधर गोपाला दूसरों को प्रभु का नाम जप, ठीक है ना। इसलिए क्या करना है, हरे कृष्ण हाथ जाकर बोलो, हरे कृष्ण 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। जोर जोर करके छात्र लिया, हरे कृष्ण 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 हरे हरे, हरे हरे राम हरे राम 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 हरे हरे। हर एक मिनट प्रश्न हलो, हमरा ये हरे कृष्ण नाम करो करो, अनेक नाम अनेक नाम अच्छे, एक नाम के करो। एक नाम कलि सत्तर उपनिषद नारद है, नारद यो पुराणी भविष्य पुराणी ओखने चार टी मंत्र कथा आछे। सत्य युगे लोकरा जे मंत्र जप करतो नारायण पराधिका नारायण परामोक्षा नारायण परागति नारायण परामुक्ति, सत्य युगर नाम छो। तृतीया युगते राम नारायण अनंत मुकुंद मधुसूदन एरकम ओखने का नाम आछे। द्वापर युग की नाम जप करतो हरि मुरारी मधु कैलो भारी गोपाल गोविंद मुकुंद सौरी जग्गेश नारायण कृष्ण विष्णु विराश्रय माम जगदीश रख्यो। आर कलियुगर महामंत्र हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम। कलियुगर हमारे को नूतन करी को नाम बेर करा दरकार नहीं, शास्त्र आगे थे बोले दिए छे यही मंत्र। किंतु एखन किछु किछु लोकरा की करे ओई नामे रे बदना उल्टा पुल्टा समझता ही बोल राधे श्याम हरे कृष्ण हरे राम और क्या हरे कृष्ण हरे राम भजन गीता अलग अलग नहीं एक ही पढ़ते नहीं। भक्ति मनोहर ठाकुर बोलते गौर जे लय लगम सही नाम ला, महाप्रभु जे नाम लिए से कोई नाम का नहीं गाय। हरिदास ठाकुर तेरी नामाचार्य हरिदास ठाकुर ताकि महाप्रभु नाम में आचार्य बैठे मान तुम्हारे नाम करते गले एक आदर्श तुम्हारे मिलता है। हमारे नरोत्तम दास ठाकुर श्यामानंद श्रीनिवास तेरा की नाम कर तेरा अलग अगर नाम कर लेना क्यों कोई हरिनाम क्या कर शास्त्र देवा अच्छे। किंतु कई कई बोले ना हमारे गुरुदेव के एक स्वप्न दिए আমার গুরুদেব, যদি কেউ বলে আমার গুরুদেব স্বপ্নে পেয়েছে আমি বলবো আমার গুরুদেব একটা আর নাম স্বপ্নে পেয়েছে, অন্য বলে আমার গুরুদেব একটা স্বপ্নে পেয়েছে ও বলি ওর গুরুদেব। তাই শাস্ত্রের কথা মানব না, সবাই যদি বলে আমিও একটা স্বপ্ন পেয়েছি আমি একটা স্বপ্নে পেয়েছি তাহলে সেটা যে শাস্ত্রে যেটা আছে চৈতন্য মহাপ্রভু যেটা নিয়েছে হরিদাস ঠাকুর তিনি ব্রহ্ম হরিদাস ঠাকুর তিনি তাকে নামাচার্য মহাপ্রভু আখ্যা দিয়েছেন নামের তিনি আচার্য। এই জন্যে ভক্তি বিনোদ ঠাকুর বলছেন গৌর যে লড়াইল নাম সেই নাম না, মহাপ্রভু যিনি নামটা নিয়েছেন এবং শাস্ত্রের মধ্যে যে নাম সেটাই নিতে হয়। আর যত ছড়া নাম দূরে রেখে দাও, পরবর্তী সময় যে নামগুলো হ্যাঁ ওটা দূরে রেখে দাও, ওই নামটা নিতে হয় ভগবান শাস্ত্রে যেটা লেখা আছে, বুঝতে পারছেন তো। এই জন্য আপনারা সবাই এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করিবেন। এই হরে কৃষ্ণ মহামন্ত্র দ্বারা মহাপ্রভু বলছেন ইয়া হইতে সর্বসিদ্ধি হইল সবার, হরিনাম জপ করলে সব কিছু এই হরিনাম থেকে পাবে। সর্বসিদ্ধি মানে কৃষ্ণ প্রাপ্তি কৃষ্ণ প্রেম কৃষ্ণ দর্শন এই হরিনাম থেকে হবে। যখন মহাপ্রভু তিনি হরিনাম করতে করতে কখনো নৃত্য করছেন কখনো ক্রন্দন করছেন তিনি গড়াটি করে দিচ্ছেন বলে এইসব হরিনাম করে নাচ কুদ এইসব কী কেন করতে করছো, এইসব কান্নাকাটি কেন করছো বলে আমি সব জেনে শুনে করছি না বলে কেন বলে গুরু পরে মূর্খ দেখি করিল শাসন, গুরুদেব আমাকে মূর্খ দেখে শাসন করল বলে তুমি মূর্খ তোমার বেদান্ত নাই অধিকার। হ্যাঁ কৃষ্ণ নাম জপ এই সর্বমন্ত্র সার, এই হরিনাম জপ করে সমস্ত শাস্ত্রের সার। এখানে গুরুদেবের বাক্যকে আমি দৃঢ় করে এখানে কৃষ্ণ নাম কীর্তন করতে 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 একদিন দেখি আমার মতি ভ্রমিত হয়ে গেছে, তখন কি দেখিলাম সেই বৃন্দাবনে সুন্দর কলকলনাদ যমুনা নদী রয়েছে, সুন্দর কদম বৃক্ষ তার নিচে একটি সুন্দর শ্যাম রঙের বালক সুন্দর তিনি মিষ্টি মিষ্টি তিনি বাঁশি বাজাচ্ছে। আমি দেখে তো পাগল হয়ে গেছি, আর আমাকে তিনি এরকম ভাবে ডাকছে আমি তাকে ধরেই নিয়েছি, দেখি ওখানে ওখানে নেই আবার দূরে
তিনি আবার তিনি ডাকছে, এই জন্য যখন যখন আমি কৃষ্ণ নাম করি বৃন্দাবনে সেই কদম বৃক্ষের নিচে সেই গোবিন্দকে তিনি তাকে দর্শন দেন বলি, এইটাই হলো হরিনামের ফল। এই জন্যে হরিনাম করলে কি হবে, একদিন সাক্ষাৎ গোবিন্দ তোমাকে দর্শন দিলে। বলে শ্রী হরিনাম সংকীর্তন, দাঁড়িয়ে যায় সবাই দাঁড়িয়ে ঠাকুর।